Bande Guru Pada Dandam Bhakta Binda Samannitam Sri Chaitanya Prabhum Bande Nitta Ananda Sahoditam Sri Nanda Nandanang Bande Radhika Charano Dayam Gopi Jano Samayuktam Binda Banam Manohar Vāñcha kalpataru vascha kipāsindh bevacha Patitānaṁ pāvune bhaveshna bebhyo namo namaha Mūkaṁ karoti vāchālaṁ pangung langhaita giriya Yat kipātam ahaṁga bandhi paramānanda mātava Vṛndāvai tūpsidevvai piyāvai kesavasacha Shna Bhakti Pade Devi Satya Vattvai Namo Namaha Narayana Namaskritta Naranchaiva Narottamam Deving Swaraswating Vesam Tato Jayo Mudire Sankirtane Krishna Kathopadeshe Gauriya Patrasya Prakasanecha Sadhanurakta Guru Bhakti Yukto Bhakti Pramadakha Jagodvarana Deyam Sada Paribhavagnam Avishchaduham Tithas Padam Siva Virinchanatam Saranyam Bhitatiham Panatabal Bhavadipotam Bande Mahapurushate Charanarvindam Yat pad pallavana kachandamani chataya Vishwarajita kimapikapavadushvadarshi Purna nuragara susagara saramuthi Saradhikamai kadankivam purusha Sri Krishna Chaitanya Prabhunitananda Siyadvaita gadadhar sivasadi gaura bhaktavinda Shri Krishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhara Sivasadi Gaura Bhakta Binda Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Ajanulammita bhujau kanuka vadato Sankitanai kapitaro kamulayatakshu Vishambaru dijavaru jugadharmapalu Bande jagat priyakaru karunabhataru Hare Krishna Krishna, Krishna, Hare, Hare, Hare Ram, Hare Ram, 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 Hare. Namami Gange Tava Pada Pankajam Sura Surair Bandito Dibbarupam Bhuktin cha muktin cha dada sinitam Bhavan rupe na sada naranam Ganga taranga ramaniya jata kalapam Gauri nirantara vibushi tobam bhagam Narayano priyamananga madapaharam Varanasi Purapati Bhajavi Shanatham Bhagi Shajasya Badane Lakshmi Rajasacha Bakshashi Jasyaste Hide Sambhi Pam Nishinga Mahamaji Hare Krishna Hare Krishna Krishna, Krishna, Hare, Hare,
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Krishna, Kirtana, Gana, Nartana, Kala, Patho, Jani, Vrajita, Sadhavakta, Vali, Hamsa, Chakra, Madhupo, Seni Biharaspadam Karnanandi Kaledhanir Bahotume Jiuha Maru Prangani Si Jaitana Dayanidheta Balasam Lila Sudha Sarduni Krishna Kirtana Gana Nartana Kala Patho Jani Bhajita Shadbhakta Balihamsa Chakra Madhupo Seni Biharaspadam Karnanandi Kaladhanir Bahatume Juha Maru Prangani Si Chaitanya Dayanidheta Balasan Lila Sudha Sarduni Gaudiya Goshtipati Sisila Bhakti Siddhanta Saraswati Goswami Thakur Prabhupada Jani Chen মনুষ্য জগতের এই ইতিহাসে এরকম একটা আশ্চর্য অভাবনীয় দানের কথা কোনোদিন স্বপ্নে ভাবা যায়নি গৌড়ীয় গোষ্ঠীপতি শিষ্যল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন মনুষ্য জগতের এই ইতিহাসে এরকম ধরনের অভাবনীয় অকল্পনীয় দানের কথা মানুষ স্বপ্নেও ভাবতে পারে নাই সেরকম একটা সুযোগ আমাদের কাছে উপস্থিত হয়েছে চৈতন্য মহাপ্রভুর দয়ার কথা আলোচনা করা বিশেষভাবে প্রয়োজন জগতে দয়া নামে যে সমস্ত কথাগুলো চলে সেই কথাগুলোতে কোনো সারবস্তু আছে কি না আজ শ্রীমন মহাপ্রভুর দয়ার মধ্যে কোনো বিশেষ আছে কি না আর থাকলে কী ধরনের বিশেষ আছে সে ধরনের বৈশিষ্ট্য আলোচনা হওয়া প্রয়োজন বাস্তবিক পক্ষে বদ্ধ অবস্থায় হরিভজন হয় না শিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ জানিয়েছেন বদ্ধ অবস্থায় জীব হরিভজন শুরু করতে পারে না যে সমস্ত বাহ্য দৃষ্টিতে দীক্ষার ক্রিয়াকলাপের কথা আমরা জানি দীক্ষা নেওয়ার কথা হরিভজনের কথা আমরা এতদিন পর্যন্ত জেনে এসেছি তার সঙ্গে বাস্তবিক হরিভজন বাস্তবিক দীক্ষার ইত্যাদি পার্থক্য এটা আমাদের অনুভবের বিষয় হওয়া দরকার যারা দাবি করছেন আমাদের দীক্ষা হয়ে গেছে আমাদের হরিভজন হচ্ছে তাদের জন্য প্রভুপাদ বলছেন যে তথাকথিত দীক্ষা এবং বাস্তব দীক্ষা এক কথা নয় তথাকথিত দীক্ষাতে সম্বন্ধ জ্ঞানের অভাব থাকে দীক্ষাগতার মানেই হলো সম্বন্ধ জ্ঞান জাগরুক হওয়া অপ্রাকৃত জগতের ভগবান তার সঙ্গে বদ্ধজীবের যে সম্বন্ধ নিত্যকালের আছে সেটাকে আবিষ্কার করার নাম হলো সম্বন্ধ জ্ঞানের জাগরণ করা এই সম্বন্ধ জ্ঞান যতক্ষণ জাগরুক না হয় ততক্ষণ পর্যন্ত বাস্তবিক হরিভজন শুরু হতে পারে না বাস্তবিক সম্বন্ধ জ্ঞান জাগরুক হওয়ার পরে হরিভজনের আদৌ প্রশ্নগুলো আসে সম্বন্ধ জ্ঞানের পরেই অ্যাকচুয়ালি বাস্তবিক হরিভজনের কথা জাগরুক হয়
তা নাহলে হরিভজনের কোনো বাস্তবিক প্রশ্ন নাই এর মধ্যে। সেখানে বলছেন তাহলে আমাদের যে দীক্ষা হয়েছে সব কিছু হয়েছে তাহলে আমাদের কি কিছুই হলো না? শ্রীল প্রভুপাদ জানাচ্ছেন হ্যাঁ হয়েছে, কিছু তো হয়েছে। সেটা কি কিছু হয়েছে? বলছে আমাদের কিছু স্বীকৃতি জাগরুক হয়েছে, আমাদের স্বীকৃতি জাগরুক হয়েছে। বাস্তবিক পক্ষে তথাকথিত দীক্ষায় মন্দিরের ভেতর অর্চন করারও অধিকার থাকে না, তথাকথিত দীক্ষায় সম্বন্ধ জ্ঞান জাগরুক হওয়ার পর তারপর আমাদের হরিভজনের প্রশ্ন আসে। আমরা সে সমস্ত সিদ্ধান্তগুলো শুনে এসেছি, তথাকথিত সিদ্ধান্তগুলো, সেগুলো মহাজনগণের মুখে শুনলে ভালো হয়। ভক্তিবিনোদ ঠাকুর কী বলেছেন, প্রভুপাদ কী বলেছেন, সমস্ত বলছেন। রূপগোস্বামীপাদ রসামৃত সিন্ধুতে জানিয়েছেন, আদৌ গুরু পদাশ্রয় তস্মাত কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম। তিনি সেখানে বলছেন আদৌ গুরু পদাশ্রয় হতে পারে, তারপর কৃষ্ণ দীক্ষা এবং শিক্ষা হবে। রূপগোস্বামীপাদ জানাচ্ছেন আদৌ গুরু পদাশ্রয় তস্মাত কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম। গুরু পদাশ্রয় আদৌ হয়েছে কি না তারপর আমার গুরু দীক্ষার কথা আসছে। বলে বলেন কি, আমরা তো দীক্ষা আর পদাশ্রয় তো একই মনে করি। বলো না, বাস্তবিকভাবে পদাশ্রয় করা মানে নির্বলিকভাবে মানে নিষ্কপটভাবে গুরুচরণে শরণাগত হওয়া। নিষ্কপটভাবে গুরুচরণে গৌরাঙ্গের যারা ভক্ত তাদের কথা বলছি, গৌরাঙ্গের পার্ষদগণের কাউর যদি সঙ্গে আমার জীবনে বিন্দুমাত্র সম্বন্ধ, গন্ধ, স্মেল, খালি গন্ধ, সম্বন্ধ হয়নি এখনও, তাতেও আমাকে এমন একটা বিরাট সুবিধা দেবে যাতে আমি চৈতন্য মহাপ্রভুর চরণের গন্ধটা লাভ করতে পারব। শ্রী চৈতন্য মহাপ্রভুর যে সমস্ত পার্ষদগণ আছেন, ভক্তগণ আছেন, জগতে যেসব সাধুগণ আছেন, তাদের সঙ্গে যদি আমার সম্বন্ধ সেরকম নাও হয়ে থাকে, যদি সম্বন্ধ গন্ধ জাগরুক হয়ে থাকে, তথাপিও আমাকে চৈতন্য মহাপ্রভুর চরণের গন্ধটা এনে দেবে, বোঝা গেল। সেই জন্যই শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী কাতরভাবে প্রার্থনা করে বলছেন যে শ্রী চৈতন্য পদাম্বজ মধুপেভ্য নমো নমঃ। শ্রী চৈতন্য চরণ কমলে ভ্রাম্যমান যে সমস্ত মধুকরগণ রয়েছেন, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণ কমলের মধু আর আহরণ করার জন্য সর্বদা ব্যস্ত রয়েছেন, সেই সমস্ত মধুপ তাদের সঙ্গে যদি আমার কোনো সম্বন্ধ গন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে চৈতন্য চরণ কমলের, চৈতন্য মহাপ্রভুর চরণ কমলের যে সৌন্দর্য সৌকর্য সৌগন্ধ আমরা লাভ করতে পারব। শ্রী চৈতন্য পদাম্বুজ মধুপেভ্য নমো নমঃ কথঞ্চিত আশ্রয়াত যে সাম সাহ পিতৎ গন্ধভাবে। সেখানে বলছে বিন্দুমাত্র যদি আমার সম্বন্ধ গন্ধ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আমি যদি কুকুরও হই, তথাপি শ্রী চৈতন্য মহাপ্রভু চরণ কমলে যে সৌন্দর্য সৌকর্য সৌগন্ধ তা আমি লাভ করতে পারব। এ ধরনের একটা বিরাট সৌভাগ্য, আমার জাগরুক হবে। শ্রীল রূপগোস্বামীপাদ জানিয়েছেন আদৌ গুরু পদাশ্রয় তস্মাৎ কৃষ্ণ দীক্ষাদি শিক্ষণম। এ কথার অর্থ হল মানুষ যেন হুজুকো পরে গুরু গ্রহণ না করে। এই কথার বাস্তবিক মানে কি হলো কথাটা তো বুঝলাম না। এ কথার বাস্তবিক মানে হলো মানুষ যেন হুজুকো পরে গুরু গ্রহণ না করে। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন হে মহোদয়গণ, বহু দেশ বহু গ্রাম বহু শহর খুঁজে বহু কষ্ট করে বহু কষ্টের পর বহু সৌভাগ্য যদি ভালো থাকে তাহলে এক বাস্তবিক সাধুর সঙ্গে আমার দেখা হতে পারে। বহু সৌভাগ্য যদি আমার থাকে তাহলে বহু দেশ বহু গ্রাম ভ্রমণ করার পরেও আমি বাস্তবিক এক সাধুর সন্দেহ একটা
একটা সুযোগ পেতে পারি সাধু সঙ্গের, আবার নাও পেতে পারি, আবার আমি নাও পেতে পারি, কারণ সৎসঙ্গ প্রাপ্যতে পুম্ভীর বহুবীর স্বীকৃতি পূর্ব সঞ্চিতই, বহু বহু জন্মের স্বীকৃতি ঘনীভূত হলে, বহু বহু জন্মের স্বীকৃতি অ্যাকুমুলেটেড হলে, জড় হলে, তবে আমার সাধুসঙ্গের প্রশ্ন আসতে পারে। আর সাধুসঙ্গ হওয়ার পরেতেই আমার বাস্তবিক ভগবদ রাজ্যের কথা কি সেই সমস্ত বোঝবার আমার সুবিধা হয়। যারা গুরু গ্রহণ করতে হবে বলে গুরু গ্রহণ করেন, প্রভুপাদ বলছেন যারা নদী পার হতে হবে বলে একটা নৌকায় উঠে পড়েন, সেরকম ধরনের যারা গুরু গ্রহণ করতে চাইছেন তাদের সঙ্গে আমার কি সম্বন্ধ থাকতে পারে? নৌকা পার হবে তো নদীটাকে পার হতে হবে, অতএব একটা বোটের দরকার, তারা সে ধরনের গুরু গ্রহণ করছেন। যাদের অনুভবই নেই, যাদের হৃদয়ে অনুভবী বিন্দুমাত্র নাই যে ভবসাগর পার হতে গেলে কোনো রকম কোনো রাস্তা নাই, ভবসাগর পার হতে গেলে কোনো রকম অন্য কোনো রাস্তা নাই, ভবাপবর্গ ভমত যদা ভবে জনস্ব তর্হি অচ্যুত সৎসমাগম সৎসঙ্গম জর্হি তদৈব সদ্গত পরাবর ইসে তৈ জায়তে রতিহি। ভবাপবর্গ ভ্রমত যদা ভবে, যখন এই ভবাপবর্গ ভ্রমণ করতে করতে যখন কোনো সৌভাগ্য কমে, কোনো এক সাধুর আমার সম্বন্ধ হয়, দর্শন হয়, তখন আমার সৌভাগ্যের রাস্তা খোলে। ভবাপবর্গ ভ্রমত যদা ভবে জনস্য তর্হি, সেই মুহূর্তে কার্যকারণ বাদে আগে কার্যটাকে বলতে হয়। কার্যকারণ কজ অ্যান্ড এফেক্ট এই যে দুটো কথা, কার্যকারণ বাদে আগে এফেক্টটা বলবার আগে কি থেকে ওই ইফেক্টটা আসছে এটা বলা দরকার। সো এখানে আগে আমাদের চরম মঙ্গলের কথা, তারপরে সাধুসঙ্গের কথা কি করে অপোজিট হলো, ছিল বিশ্বনাথ চক্রবর্তীবাদ, ছিল বিশ্বনাথ চক্রবর্তীবাদ জানাচ্ছেন কার্যকারণবাদের মধ্যে কার্য আগে কোন কি থেকে এই কারণটা হয়েছে আগে জানতে হয়, কিন্তু এখানে কার্য আর কারণ মধ্যে কোনোটাই পার্থক্য নাই, মানে অলমোস্ট উইদিন নো টাইম গ্যাপ এই সুবিধাটা আমি পাব। সেখানে বলা হচ্ছে যে কোনোরকমভাবে কোনো পার্থক্য নাই, যে মুহূর্তে আমার সাধুসঙ্গ হল সেই মুহূর্তে আমার মঙ্গল। জর্হি তর্হি, সংস্কৃতে যারা পড়েছে তারা জানে জর্হি তর্হি ইত্যাদি কথাগুলো ব্যবহার করা হয়, তাই জন্য এখানে এই ধরনের কথাগুলো বলছেন। শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণের প্রমাণটা দেওয়া দরকার, না দিলে প্রথমে রূপগোস্বামীপাদের কথাটা কেউ বুঝতে পারবে না, অনুভব করতে পারবে না কেন রূপগোস্বামীপাদ এই ধরনের কথাটা বললেন। ভবাপবর্গ ভমত যদা ভবেদ, হ্যাঁ, তর্হি অচ্যুত সৎসমাগম অচ্যুত সৎসমাগম সৎসঙ্গম জর্হি তদৈব সদ্গত পরাবর ইসে তৈ জায়তে রতি। সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। একটু আগে আলোচনা করছিলাম প্রেমের প্রেম রাজ্যের কিছু কথা, সামান্য কিছু কথা, আমি গোপন কথা কিছুই আলোচনা করার সুযোগ পাই নাই, আপনারা আমাকে কোনো দিনই সেসব আলোচনার সুযোগ দেননি আজ পর্যন্ত, আমি জঞ্জালের মধ্যে রয়েছি। এই অবস্থায় থেকে আমাকে মানসিকভাবে উন্নত অবস্থার কথাগুলো আলোচনা করার চেষ্টা করতে হয়, যেটা অসম্ভব। যেখানে বলছেন ব্রহ্মাণ্ড ভ্রমিতি কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, সেখানে বলছেন যে সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয় লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। কোনো মানুষটা দেখা গেল না যে এই কথাটার মানে বোঝবার চেষ্টা করছেন, সর্বসিদ্ধি হয় বললেন কেন, সর্বসিদ্ধি মানে কি বলতে চান? সর্বসিদ্ধি মানে এই কথা বলতে চাই, যদি তোমার কামিনী কাঞ্চন আস্বাদন করার টাকা পয়সার লেসা থাকে তাও পেয়ে যাবে, তোমার যদি ইচ্ছা থাকে।
লবমাত্র সাধুসঙ্গে কেন তোমার ভাগ্য খারাপ? কেন স্বীকৃতি তো একরকম হয় না, অনেক রকম স্বীকৃতি হয়, ভক্তিন্মুখী স্বীকৃতি, ভোগন্মুখী স্বীকৃতি, ভোগের উন্মুখ। তোমার সাধুসঙ্গ, তোমার হরিনাম যদি তোমাকে বিরাট ঐশ্বর্য দিয়ে দেয়, আরও বন্ধনের মধ্যে ফেলে দেয়, তাহলে সেই ভজনের কী দাম হলো সেই সাধুসঙ্গের? ওই জন্য সাধুসঙ্গ মানে হলো কখনও স্বীকৃতির মুখী ভোগন্মুখী, যে সাধুসঙ্গের দ্বারা আমার ভোগ পুষ্টি হবে, আর যে সাধুসঙ্গের দ্বারা ভোগন্মুখী স্বীকৃতি এবং ভক্তিন্মুখী স্বীকৃতি, ভক্তিন্মুখী স্বীকৃতি যদি জাগরুক না হয় তাহলে আমার সব বৃথা। এখানে ভক্তিবিনোদ ঠাকুর এবং প্রভুপাদ বলছেন, লবমাত্রে সর্বসিদ্ধি হয়, লবমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয় মানে যেটা অসম্ভব, অসম্ভবের পরেও যদি কোনো কথা থাকে সেই প্রেম তুমি লাভ করতে পারবে। সাধুসঙ্গের এমনই মহিমা যে তুমি শেষ যে সীমা প্রেম ভক্তি সেটা পর্যন্ত তুমি লাভ করে কৃতজ্ঞতা হতে পারবে লবমাত্র সাধুসঙ্গে। কিন্তু সেই সাধুসঙ্গ বাস্তবিক হওয়া প্রয়োজন, সেই সাধুসঙ্গ বাস্তবিক হওয়া প্রয়োজন, সেই সাধুসঙ্গের মধ্যে কোনো যেন কোনো ডুপ্লিসিটি না থাকে। যে শাম স এষ দয়েদ অনন্ত সর্বাত্মদা আশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরাম অতিতরন্ত য দেব মায়াম ন মমাহমি সশৃগাল ভক্ষে। বলদাজি মহারাজ গুরুতত্ত্বের মূল সেখান থেকে তিনি দর্শন করছেন আমাদের, যাকে তিনি কৃপা করবেন, যিনি নিষ্কপটভাবে শরণাগতি হয়েছেন, যে শাম স এষ ভগবান দয় এদ অনন্ত সর্বাত্মনা আশ্রিত পদম, সর্বাত্মনা আশ্রিত মানে মানে নিষ্কপটভাবে সর্বান্তকরণে গুরুচরণে শরণাগতি লাভ করা, যেটাকে রূপগোস্বামী বা দশামৃত সিন্ধুত বলেছেন লব্ধার্পণম। লব্ধার্পণম মানে মানে যা তোমার বিলঙ্গিংস, যা তোমার আছে, হোয়াট অল ইউ হ্যাভ, ইভেন ইউর হার্ট অ্যান্ড মাইন্ড ইউ উইল হ্যাভ টু গিভ। ইউ ক্যান নট রিজার্ভ ইউর হার্ট অ্যান্ড মাইন্ড, অলসো ইউ হ্যাভ টু গিভ টোটাল। সর্বান্তকরণে আত্মসমর্পণ করার মানে হল আত্মনিবেদন তুয়াপদে করি হইন পরম সুখী, দুঃখ দূরে গেল চিন্তা না রহিল চৌদিকে আনন্দ হেরি। দ্যাট ইজ দ্য ভাইটাল পয়েন্ট, কখন আমি চৌদিকে আনন্দ দেখতে পাবো? এখন তো চারিদিকে দোষ দেখতে পাচ্ছি, গণ্ডগোল দেখতে, মারামারি, নিজের শারীরিক সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা, বিভিন্ন এমন একটা সমস্যায় জড়িয়ে পড়েছি, সেখানে আমি কি করে অনুভব করব চৌদিকে আনন্দ হেরি কখন হবে? বলে এই কথাই তো আমি আলোচনা করতে বসেছি। চৌদিকে আনন্দ হেরি মানে হচ্ছে তুমি নিশ্চয়ই প্রেম পেয়েছো, সমগ্র জগৎকে তুমি কৃষ্ণ সম্বন্ধে দেখতে শিখেছো, তুমি ভগবত ভজন কী বুঝতে শিখেছো, নিশ্চয়ই তোমার জিহ্বাতে হরিনাম উদয় হয়েছে, তাহলে তুমি কি করে এরকম অবস্থায় উন্নীত হলে? তাহলে সেখানে আলোচনা প্রসঙ্গে দেখা গেল যে যতক্ষণ পর্যন্ত জীব নির্বলিকভাবে গুরুচরণে আত্মসমর্পণ না করতে পারে ততক্ষণ পর্যন্ত তার চরম মঙ্গল লাভের রাস্তা খোলে না। এই জন্যই হয়তো প্রভুপাদ ওই কথাগুলো বলেছেন যে তথাকথিত দীক্ষা এবং বাস্তব দীক্ষার মধ্যে আকাশ পাতাল পার্থক্য বলবো না, আকাশের সঙ্গে পাতালের হেভেন অ্যান্ড হেল ডিফারেন্স এটাও আমি বলবো না, এটা একটা অনন্তের পার্থক্য। যারা আমাকে নৌকায় নদী পার করতে হবে বলে একটা গুরু গ্রহণ করতে হয় করেছেন, তাদের জন্য আমি কি করতে পারি? তারা তো সম্বন্ধ জ্ঞানের পুষ্টির আগেই পালাচ্ছেন, ওই আমার গুরু দীক্ষা হয়ে গেছে। কিন্তু গুরু দীক্ষা তো ও ধরনের সস্তা জিনিস নয়, গুরু দীক্ষা ওরম ধরনের সস্তা জিনিস নয়, গুরু ধরনের গুরু দীক্ষা একটা লম্বা পদ্ধতি, যার দ্বারা প্রথম থেকে শুরু করে যখন থেকে মন্ত্রপ্রাপ্ত হওয়া যায় নিষ্কপটভাবে শরণাগতির পর নিরবচ্ছিন্ন গুরু সেবার একটা পদ্ধতির কথা বলছেন, নিরবচ্ছিন্নভাবে একটা বিশ্বম্ভেন গুরু সেবা সাধু বর্তমান বর্তমানম ইত্যাদি কথা বলা হচ্ছে।
নিরবচ্ছিন্ন ভাবে গুরু সেবার কথা বলা হয়েছে, নন স্টপ। যদি আমার গুরু সেবার মধ্যে কোনো একটা গ্যাপিং থাকে, যদি আমার গুরু সেবার মধ্যে কোনো একটা ইন্টারভেল আমি খুঁজবার চেষ্টা করি, তাহলে জেনে রেখো সেই ইন্টারভেল, সেই সময় গ্যাপিংটুকু দিয়ে মায়াদেবী মায়াদেবী প্রবেশ করবে। উইদিন দ্যাট ইন্টারভেল মায়াদেবী ক্যান গেট এ সলিড স্কোপ টু এন্টার ইন টু ইউর হার্ট টু থ্রো ইউ ফ্রম ভজন। বি কেয়ারফুল। সো উইল হ্যাভ টু ডু নন স্টপ হরিভজন, নিরবচ্ছিন্নভাবে গুরু সেবা। এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ বিষয়, নিরবচ্ছিন্ন গুরু সেবা আমাকে সে অবস্থা সে সুবিধাটা আমায় দিতে পারে। যেখানে নিরবচ্ছিন্ন গুরু সেবার কোনো প্রশ্ন নাই, যেখানে গুরু সেবা করার পর আমার কিছু পেমেন্টের প্রশ্ন আমি চিন্তা করি, গুরু সেবা করলে আমি কী পাবো? সত্যিই তো তাই, আমি তো ধামের মজুর হয়েছি, মজুর মানে লেবার। আমি কন্ট্যাক্ট নিয়েছি গুরুদেবের সঙ্গে, ঠেকা নিয়েছি গুরুদেবের এ সেবা করে দেবো, এরকম একটা পেমেন্ট আমি পাব। তো যারা এ ধরনের বুদ্ধি নিয়ে গুরুচরণ আশ্রয় করেছেন তাদের জন্য আমার এই হরিকথাগুলো নয়, তারা গ্রহণ করতে পারবেন না, হজম করতে পারবেন না। যারা গুরুচরণের সেবার মাধ্যমে কিছু পেনশন পাওয়ার চেষ্টা করছেন, আমরা রিটায়ারমেন্টের পর আমরা পেনশন পাই গভর্নমেন্টের থেকে, যারা গুরু সেবা করে দাও, অনেক গুরু সেবা করছি আর কত করব, এবার একটু পেনশন পেতে হবে না? ঠিকই তো তাই, এখন আমি পেনশন ভোগী চাকর, আমাকে এখন পেনশন নিতে হবে। যারা এই ধরনের বুদ্ধি নিয়ে যারা গুরুচরণে এসছেন তারা ধোকা খেয়ে যাবেন। প্রভুপাদ বলছেন যারা আমাকে ধোকা দিতে এসেছিল তারা কেউ আমাকে ধোকা দিতে পারবে না, গুরুচরণকে কখনো ধোকা দেওয়া যায় না, তারা নিজেই ধোকা খেয়ে যাবে, তাদের জীবনের সমস্ত কিছুই বৃথা হয়ে যাবে। গুরুচরণকে কখনো ধোকা দেওয়া যায় না, সদ্গুরু তার নির্মল চক্ষির দ্বারা সব দেখতে পান, ত্রিকালদর্শী মহাপুরুষ তারা। গৌরাঙ্গের ভজন করতে গেলে প্রথমেই আমাকে রূপ গোস্বামী পাদের এই কথাটা বোঝা দরকার, যে কথার মাধ্যমে প্রথমেই রূপ গোস্বামী পাদ বলছেন আদৌ গুরু পদাশ্রয়। আমরা পূর্বকালে মহাভারত রামায়ণ বিভিন্ন জায়গায় আলোচনা প্রসঙ্গে দেখেছি, পূর্বকালেতে কোনো মহিলাকে জোরজবস্তি করা হতো না কোনো কন্যাকে বিবাহের জন্য, তার মন যাকে স্বামী হিসাবে গ্রহণ করেছে অন্তঃকরণে বাবা তাকেই অনুমোদন করত। অবশ্য এক্সেপশনাল কেস থাকতেই পারে, কিছু এক্সেপশনাল কেস মে বি দেয়ার, দ্যাট ইজ টোটাল ডিফারেন্ট। সীতাদেবী শ্রীরামচন্দ্রকে গ্রহণ করেছেন, দ্রৌপদী অর্জুনকে গ্রহণ করেছিলেন, কৃষ্ণকে গ্রহণ করেছিলেন রুক্মিণী, নাগ্নজিতি আদি সবাই লক্ষণা, তারা কৃষ্ণকে গ্রহণ করেছিলেন। আমরা আলোচনা প্রসঙ্গে দেখতে পাই ভাগবতজি মহাপুরাণে, যদি আমরা সাধুগুরু বৈষ্ণব আনুগত্যে নিরবচ্ছিন্নভাবে আমরা এইসব আলোচনাগুলো করি, জড়জগতের কোনো ব্যাধি আমাদেরকে স্পর্শ করতে পারবে না। সেখানে বলছেন আমরা দেখি দেবাহুতি মা তিনি অন্তর থেকে কর্দম ঋষিকে গ্রহণ করেছিলেন, বাবা তখনও পর্যন্ত জানতেন না, পরে জানতে পেলেন। কি করে কর্দম ঋষির সঙ্গে তো তার কখনো সাক্ষাৎকার হয় নাই, কর্দম ঋষির সঙ্গে তো তার কোনো সাক্ষাৎকার হয়নি, কি করে তিনি বলছে নারদজি মহারাজের মুখে তার অপূর্ব গুণাবলী, তার ভজনের কথা, তার অপূর্ব রূপ কথা, তার গুণাবলী দর্শন করে দেবাহুতি মা যখন বাড়িতে ছিলেন, বাড়িতে মানে মনু মহারাজের যে রাজ্য তাতে ছিলেন কুশস্থলী, সেই সময়তেই তাকে অন্তর থেকে স্বামী হিসেবে গ্রহণ করেছেন। শুধু তাই নয়, স্বামী হিসাবে গ্রহণ করেছেন ভারবালি, কিন্তু বিয়েটা এখনও হয়নি। এরকম ধরো অনেক এক্সাম্পল আছে, যেই স্বামী মরে গেল বলে আমি এখন বিধবা, বলে বিধবা তো বিয়ে হয়নি, বললাম আমার বিয়ে হয়ে গেছে। এ ধরনের কেসও আমি জানি অনেক, এত অন্তঃকরণে স্বামীকে গ্রহণ করেছে যে আর কোনো কথাই নয়, বিয়েই করল না। এ ধরনের একটা কেস নয়, অনেক আমি ইম্পর্টেন্ট এই সমাজ থেকেও আমি উদাহরণ দিতে পারি, তবে এটা এখানে আমি উচ্চারণ করতে চাইছি না তাদের নাম, কারণ এটা আমার হরিকথার বিঘ্ন। জড়জগতের ইম্পর্টেন্ট সিঙ্গার মহিলা একজনকে কিন্তু আগে বিয়ে করলেন না সারা জীবন, আর এ ধরনের কেসও আছে।
তো অন্তর থেকে গ্রহণ করা কাউকে স্বামী হিসাবে, স্বামী বস্তুটা কি সেসব উপলব্ধি করা, এগুলো যাদের হয়েছে তারা আমার এই কথাটা উপলব্ধি করবেন যে কেন রূপ গোস্বামীপাদ আদৌ এই কথাটা বললেন। এই কথাটার মানে হলো কেউ যেন হুজুকে পরে গুরু গ্রহণ না করে, গুরুর মহিমা গুরুর অপার মহিমা দর্শন করে, গৌরুর আচরণ গৌর আদর্শ দেখে মহিমান্বিত গুরুকে দেখে একটা বিরাট অনুপ্রেরণা, বিরাট এক অনুপ্রেরণা আমার হৃদয়ে যখন জাগরুক হয় আমি এই মহাপুরুষকে আমার জীবনে গুরুরূপে গ্রহণ করি, যেটা আমার জীবনেও হয়েছিল। এরকম ধরনের অবস্থা না হওয়া পর্যন্ত লোকের কথায় গুরু গ্রহণ করার যে পদ্ধতি, সে গুরু গ্রহণের দ্বারা বাস্তবিক তথাকথিত গুরু গ্রহণের দ্বারা বাস্তবিক কোনো লাভ হয় না। গুরুকে অন্তঃকরণে গ্রহণ করার পূর্বে গুরুর মহিমাকে জ্ঞাত হওয়া দরকার। জগতে কোনো বস্তুর প্রতি আমরা লোভান্বিত হই, আমি দুদিন আগেও বলছিলাম উই শুড গেট রিড অফ অ্যাট্রাকশন অ্যান্ড রিপালশন অফ দিস ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড। এই জগতের আকর্ষণ এবং বিকর্ষণের ধর্ম থেকে, এই জড়জগতের আকর্ষণ এবং বিকর্ষণের ধর্ম থেকে আমাদের এক্ষুনি, কালকে নয় এক্ষুনি, অ্যাটলিস্ট ইমিডিয়েটলি, আমাদের এই জড়জগতের আকর্ষণ আর বিকর্ষণের ধর্ম থেকে এক্ষুনি আমাদের উদ্ধার পেতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত আকর্ষণ এবং বিকর্ষণের ঢেবেতে দদ্দুল্যমান হতে থাকব, অসিলেশন অবস্থায়, ততক্ষণ আমরা মূর্খের মতো বলতে থাকব যাহা চাই তাহা ভুল করে চাই, যাহা চাই তাহা পাই না, যাহা চাই তা ভুল করে পাই, যাহা পাই যাহা যাহা চাই তা ভুল করে চাই, যাহা পাই তাহা চাই না, এরকম ধরনের মূর্খের মতো কথা বলতে হবে আমাদের। যে বস্তু চেয়েছিলাম কালকে, আজকে সেই বস্তুটার কোনো ইউটিলিটি রইল না। কোনো বস্তুর কোনো ইউটিলিটি না উপলব্ধি করলে সে বস্তুটার প্রতি কেউই আকর্ষিত হয় না। একটা বস্তুর প্রতি আমি আকর্ষণ অনুভব করছি কি কারণে, যে কোনো বস্তুর প্রতি আমি আকর্ষণ অনুভব করছি সেই বস্তুটার ইউটিলিটি না জানলে আমি কেন আকর্ষণ বস্তু। জগতে যে বস্তুটার ইউটিলিটি আমার মাথায় নাই সে বস্তুটা সম্বন্ধে আমি আকর্ষণ এবং বিকর্ষণ কোনো কিছুই আমি উপলব্ধি করি না, ইউটিলিটি বা আমার ক্ষতি কী হতে পারে। এই জন্য চৈতন্য প্রেম কী বস্তু, চৈতন্য মহাপ্রভু কী বস্তু, এটা লোকের ধ্যান ধারণার বাইরে। কারণ তারা জন্ম থেকে যে সমস্ত উদাহরণগুলো তারা দেয়, জন্ম থেকে যে সমস্ত অভিজ্ঞতা তাদের আছে, সমস্ত অভিজ্ঞতাগুলো হচ্ছে ম্যাটেরিয়াল অভিজ্ঞতা। আমি অনেকবার এসব আলোচনা করেছি, ওয়েন উই আর গোয়িং টু থিঙ্ক অ্যাবাউট ট্রান্সেন্ডেন্টাল থিং উই অলওয়েজ ট্রাই টু গো ব্যাক টু ইয়ার এক্সপিরিয়েন্স ব্যাঙ্ক, উই ওয়ান্ট টু গো ব্যাক টু ইয়ার এক্সপিরিয়েন্স ব্যাঙ্ক টু সার্চ আউট এনিথিং হুইচ ইজ জাস্ট সিমিলার টু দ্যাট। এ ধরনের কোনো জিনিস আছে কি না, আমার জন্ম থেকে পেয়েছি কি না, সেই উদাহরণটা খোঁজবার জন্য ব্যস্ত হয়ে যায় আমরা, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতায় চলে যাই, অভিজ্ঞতার ব্যাঙ্কে সেখানে গিয়ে খোঁজবার চেষ্টা করি। কিন্তু ক্ষমা করবে, তোমাদের অভিজ্ঞতার যে ব্যাঙ্ক আছে এক্সপিরিয়েন্স ব্যাঙ্ক, তার মধ্যে এইসব কোনো কিছুই পাবে না, সব জঞ্জাল। জড়জগতে যত জঞ্জাল সেগুলো সব রয়েছে, ওগুলো সমস্ত খালি করতে হবে, খালি করতে হবে, হ্যাঁ সমস্ত জঞ্জাল পরিষ্কার করতে হবে। জঞ্জাল পরিষ্কার করার পর তারপর ভগবান এসে আমার হৃদয়ে বসবেন কি না বসবেন সেটা পরের কথা। তাহলে আদৌ গুরু পদাশ্রয়, এই কথার মাধ্যমে এটা অনুভব করা গেল যে গুরু পদাশ্রয় মানে হলো গুরুকে আমি অন্তঃকরণ থেকে গ্রহণ করেছি, এই মহাপুরুষই আমার জীবনে গুরু হওয়ার যোগ্য। গুরু হওয়ার কে যোগ্য, কাকে আমি বলতে পারি গুরু হওয়ার যোগ্য? প্রভুপাদ বলছেন, যিনি আমার জীবনে শতকরা শতভাগ, যিনি আমার জীবনে শতকরা শতভাগ মঙ্গল দিতে পারেন, যিনি আমার জীবনে শতকরা শতভাগ মঙ্গল দিতে পারবেন তাকেই আমি গুরুরূপে গ্রহণ করব। কোনো তাৎকালিক ব্যক্তিকে আমি গুরুরূপে গ্রহণ করব না, যিনি আমার তাৎকালিক কিছু সুবিধে ব্যবস্থা করলেন আমি তাকে গুরুরূপে গ্রহণ করতে পারবো না, আমি তাকেই জীবনে গুরুরূপে গ্রহণ করব যিনি আমার জীবনে শতকরা শতভাগ মঙ্গল দিতে পারবেন, অর্থাৎ আমাকে বৈকুণ্ঠ জগতে নিয়ে যেতে পারবেন। এ ধরনের কথাগুলো উপলব্ধি হওয়া দরকার। গাছেরও খাবো তলারও কুড়োবো এ ধরনের নীতি আমি মেনে নেব না, আমি আজ পর্যন্ত মেনে নিইনি। আমি বার
চিরকাল গুরুবর্গের আনুগত্যে এই কথাই অনুভব চেষ্টা করেছি, কোয়ালিটি অ্যান্ড কোয়ান্টিটি ক্যান নট পারজিস্ট টুগেদার। যদি আমি গাদা গাদা ভেড়ার পাল চাই তাহলে আমার আমার কাছে কেউই বাস্তবিক আমি একদম পাব না যাকে এই সমস্ত তত্ত্ববিজ্ঞানগুলো উপহার দিতে পারি। আর যদি কোয়ালিটি আমি দেখতে চাই তাহলে কোয়ান্টিটি ভেড়ার পাল আমি পাব না। কাজে সেখানে আদৌ গুরু পদাশ্রয় এই কথার মর্ত মানে হলো যে গুরুচরণের মহিমা অনুভব করার পর কি তিনি দিতে পারেন, আমার কি লাভ হতে পারে এই গুরুচরণ আশ্রয় করার পর, জগতের যে সমস্ত তথাকথিত গুরু তার সঙ্গে এনার কোথায় পার্থক্য আছে, কি অমূল্য সম্পত্তি তিনি দিতে পারবেন। গুরু যদি আমাকে প্রলোভিত না করতে পারেন, গুরু যদি আমাকে প্রলোভিত না করতে পারেন তাহলে আমি কেনই বা হরি ভজন করব। গুরু যদি আমাকে প্রলোভিত নাই করেন, আমি যদি প্রলোভন না পাই কী কারণে কৃষ্ণ ভজন করব, তাকে কান ধরে কৃষ্ণ ভজন করানো যায় না। গুরুচরণ দর্শন পর, গুরুচরণের মহিমা জানবার পর, গুরুচরণের ভজনের আদর্শ জানবার পর আমি স্বতঃ নিজে থেকে আমি প্রবৃত্ত হয়ে গুরুচরণে আত্ম উৎসর্গ করবার জন্য ব্যস্ত হয়েছি কি না। যদি এ ধরনের অবস্থায় এসে থাকে তাহলে অবশ্যই দীক্ষা নামক কার্যটা প্রশস্ত, একেই বলে দীক্ষা। গুরুচরণের দীক্ষার পর হরিভজনের কথা আসে, অর্থাৎ হরিভজন আদৌ হবে কি হবে না সেটা নির্ভর করছে গুরুচরণে আদৌ আশ্রয় আমার হলো কি না। যার জন্যই শ্রীমদ্ ভাগবতী মহাপুরাণে বলদাওজি মহারাজকে বলা হয়েছে মূল গুরু, আর তার কৃপা যারা প্রাপ্ত হয়েছেন তারা এই জগতে সামান্য বস্তুতে কোনো আকর্ষণ বোধ করেন না। যার জন্যই বহুপাদ অনেক দুঃখের সঙ্গে অনেককেই বলতেন, দয়া করে আপনারা জড়জগতের কোনো বিষয়ের প্রতি আকৃষ্ট হবেন না, দয়া করে আপনারা এই জগতের কোনো বিষয়ের প্রতি অনুপ্রবিষ্ট হবেন না, জগতের বিষয়ের প্রতি প্রবিষ্ট হওয়ার চেষ্টা করবেন না। কিন্তু আমরা তো অনুপ্রবিষ্ট হয়ে যাচ্ছি, আমরা জড়জগতের সমস্ত বিষয়ের প্রতি প্রবিষ্ট হয়ে পড়ছি। আমরা কি করে প্রবিষ্ট হচ্ছি বা যে প্রবিষ্ট হওয়ার কারণ হলো, এই প্রশ্নটাই যে দেখা গেল সনকাদি ঋষি এই প্রশ্নটা ব্রহ্মার কাছে করেছিলেন যে আপনি দয়া করে আমাদেরকে বলুন, বিষয়েতে চিত্ত, চিত্ততে বিষয়, বিষয়েতে চিত্ত, চিত্ত সম্পূর্ণ আলাদা জিনিস, বিষয় আলাদা জিনিস, চিত্ততে বিষয় এবং বিষয়েতে চিত্ত কী করে প্রবিষ্ট হয়, একাকার হয়ে যায়। আমি তো হরিভজন করতে এসছি কিন্তু আমার চিত্তের মধ্যে বিষয় প্রবিষ্ট হচ্ছে, আবার বিষয়ের মধ্যে চিত্ত প্রবিষ্ট হচ্ছে, চিত্তের মধ্যে বিষয় প্রবিষ্ট হচ্ছে, একাকার হয়ে যাচ্ছে, আমি কিছুতেই নিজেকে বাঁচাতে পারছি না, আর বাঁচানো সম্ভবও নয়। যতক্ষণ পর্যন্ত বলরাম নিত্যানন্দের কৃপা না হবে ততক্ষণ পর্যন্ত আমি এই সমস্ত বিষয়ের যন্ত্রণা থেকে রেহাই পেতে পারবো না। যার জন্যই ওই শ্লোকটা বলা হয়েছে, যে শাম স এষ ভগবান দয়েদ অনন্ত সর্বাত্মনাশ্রিত পদম যদি নির্বলিকম তে দুস্তরামতি তরন্তি চ দেব মায়াম ন মমাহমিতি স শিগাল ভক্ষে। এই শরীরটা যে শিয়ার কুকুর, এই শরীরটা শিয়াল কুকুর খেয়ে নেবে যখন তখন, এই শরীরেতে আমি আমার বুদ্ধি এটা ত্যাগ করার কথাই আমরা শাস্তিতে পাই, কিন্তু আমরা ত্যাগ করতে পারছি না। যেটাই প্রার্থনা করেছিলেন গোকর্ণজি মহারাজ, গোকর্ণজি মহারাজের কাছে উনি পিতাশ্রী গোকর্ণজি মহারাজ বলছেন, দেহ আত্ম সুতাদিষু অভিমতিম তেজৌত্বম, অভিমতিম তেজৌত্বম জয়া আত্মা সুতাদিষু অভিমতিম তেজৌত্বম। যে সমস্ত আপনার যে কন্টামিনেশন রয়েছে, আপনি যে কারণে ওতপ্রোতভাবে জড়জগতের বিষয়ের সঙ্গে আমি ওতপ্রোত হয়ে রয়েছেন, কিছুতে সেকল থেকে মুক্তি পাচ্ছেন না। পাঞ্জাবে বোকা পাঞ্জাবিগুলোর সামনে এই কথাটা আমি হাসতে হাসতে বলতাম, মহারাজজি ইয়ে কেসা বন্ধন হ্যায়, না তো রাস্তা কা বন্ধন হ্যায়, না তো ছিকলি কা বন্ধন হ্যায়, ইয়ে কেসা বন্ধন হ্যায়, যে বিনা ধাগা কা বন্ধন খিচে
আরে কিরকম ধরনের বন্ধন তোমাদের বাড়ির সঙ্গে, যেখানে কোনো দড়ি নেই, কোনো শেকল নেই, অথচ এমন বন্ধন যে বন্ধনকে কেউ কাটতেই পারে না। যে কথাটা বলতে গিয়ে রঘুনাথ দাস গোসাইয়ের বাবা দুঃখের সঙ্গে কথাটা বলেছিলেন, কাকে বলছেন, যে মা বলছেন ছেলেকে বেঁধে রাখো, ছেলে বারবার পালাচ্ছে, ছেলেকে বাঁধো, বেঁধে রাখো। রঘুনাথের পিতা দুঃখের সঙ্গে বলছেন, ছেলেকে বেঁধে রাখবো, ছেলেকে কি করে বেঁধে রাখবো, স্ত্রী অপ্সরা সম, ঐশ্বর্য ইন্দ্র সম, ইন্দ্রের মতো ঐশ্বর্য আমাদের, ঐশ্বর্য ইন্দ্র সম আর স্ত্রী অপ্সরা সম, যার সঙ্গে বিয়ে দিয়েছি অপ্সরা সম, এসব বন্ধনে যারে রাখিতে নারিলে দড়ির বন্ধনে তারে রাখিবে কেমন। দড়ির বন্ধন তার জন্য কি, এসব বন্ধনে যাকে রাখা গেল না, যে টাকা পয়সা ধন দৌলত এত আকর্ষণ এরা এর বন্ধনে তাকে রাখা গেল না, তাকে দড়ির বন্ধনে তুমি কি করে রাখবে, তুমি পারবে? সেখানে সেখানে আলোচনা প্রসঙ্গে দুঃখের সঙ্গে বলেছেন, চৈতন্যের বাতুলেরে কে রাখিতে পারে, যে চৈতন্য চরণের সৌন্দর্য সৌগন্ধ দেখে নিচ্ছে সৌকর্য, তাকে কি দড়ির বন্ধনে রাখা যায়? আমরা ভাগবতজি মহাপুরাণ দেখতে পাই, যে গোপিকাগণকে স্বামীরা বার বেরোতে দেয়নি ঘর থেকে, তালাবন্ধ করে দিয়েছিল, ঘর থেকে বেরোতে দেয়নি, সেই সব গোপীরা গুণময়ম দেহ পরিত্যাগ করে তারা কৃষ্ণের চরণে চলে গেছে, দড়ির বন্ধন কিছু করতে পারেনি, শেকল বন্ধন তালা লাগিয়ে দিয়েছিল, ঘর থেকে বেরোতে দেবো না, থাক ঘরের ভেতর। আরে মহারাজ, ঘরের ভেতর তুমি কী করে রাখবে, যার আত্মা চলে গেছে কৃষ্ণচরণে, পুষ্পাঞ্জলি, হ্যাঁ এখানে বলছেন চলে গেছে অলরেডি, সেখানে বন্ধন করে যে গুণময় দেহ এই ত্যাগ করে তারা চলে গেছেন ভগবত চরণে, নিত্য ভগবত চরণে পৌঁছে গেছেন, তাদের আর দড়ির বন্ধনে রাখা যায় না। তাহলে দড়ির বন্ধনের থেকেও এই সাংসারিক বন্ধন, এর আকর্ষণ অনেক অধিক, এ আকর্ষণ এ বন্ধন থেকে ছুটি পাওয়া বড় কঠিন। যার জন্যই চতুষ্ণ জিজ্ঞাসা করেছিলেন, মহাপ্রভু যেটা বলছেন তারই বিস্তৃত ব্যাখ্যা চলছে, কি করে আমার এই মন বিষয়ের মধ্যে প্রবিষ্ট হয়, আর বিষয় আমার মধ্যে প্রবিষ্ট হয় তো মানে বুঝতে পারছি না, বিষয় বলছেন চিত্তের মধ্যে বিষয়, বিষয়ের মধ্যে চিত্ত কি করে অনুপ্রবিষ্ট হয়, যেটা চতুশ্লোকী ভাগবতে আমরা জানতে পারি। আমরা যখন আলোচনা করি সেখানে দেখবেন পঞ্চভূত, পঞ্চভূত সমস্ত বিষয়ের মধ্যে রয়েছে, আবার আলাদাভাবে রয়েছে, যথা মহান্তি ভূতানি ভূতেষু উচ্চাবচিষু নু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু নতেষু হম, চতুশ্লোকী ভাগবত প্রবিষ্ট হয়ে রয়েছে, এক দশা আমি প্রবিষ্ট নয়, এটা কী করে সম্ভব, বড় অদ্ভুত। চিত্তের আলোচনা একটু আগে করছিলাম, দু ঘন্টা দেড় দু ঘন্টা আগে আলোচনা হচ্ছিল, চিত্ত সমস্ত বিষয়ের প্রতি আকর্ষিত হবে, আবার কোনো কোনো বিষয়ের প্রতি বিকর্ষণও দেখাবে। এই জগৎটাই এরকম, যেখানে কখনো কখনো আকর্ষণ অনুভব হয়, কখনো কখনো বিকর্ষণ অনুভব হয়। বিকর্ষণ মানে তুমি কেন আমার সামনে এলে, আমি তোমার মুখ দেখতে চাই না, এটা বিকর্ষণ। আকর্ষণ মানে বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন জিনিস দেখার পর হৃদয়তে একটা আকর্ষণ জাগরুক হচ্ছে, আকর্ষণের মধ্যে পড়ে গেলাম, ওই মেয়েটাকে আমার বিয়ে করতেই হবে, নাহলে মরে যাব, তাই নাকি আকর্ষণ হলো, বিষয় ধন দৌলতের প্রতি আকর্ষণ হলো, বিভিন্ন বিষয়ের প্রতি আকর্ষণ হলো। এই আকর্ষণ থেকে, আকর্ষণ বিকর্ষণের ধর্ম থেকে কেউ রেহাই পাবে না। সেই জন্য বলছেন বিষয়ের মধ্যে চিত্ত, বিষয়ের মধ্যে চিত্ত আকর্ষিত হচ্ছে, আরে ওখানে ডিস্টার্ব করো না, যাও যাও ওখানে যাও, সেখানে বলছেন
বিষয়ের প্রতি চিত্ত, চিত্তের প্রতি বিষ্ট কী করে অনুপ্রবিষ্ট হয়, বড় আশ্চর্য জিনিস। বিষয়ের প্রতি চিত্ত, চিত্তের প্রতি বিষয় কী করে অনুধাবিত হয়, বিষয়ের যে ক্ষমতা কিছুই নাই। বাস্তবিক পক্ষে অন্তঃকরণের যে আকর্ষণ, এটা বিষয়টাকে গুরুত্ব দিচ্ছে। যদি আমি সমস্ত জগৎটাই কৃষ্ণ সম্বন্ধে দর্শন করতে শিখি, তাহলে দেখবে সমস্ত জগতের যা কিছু বস্তু আছে সব কৃষ্ণ সেবার উপকরণ। জগতে যা কিছু বস্তু আছে সমস্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সব কৃষ্ণ সেবার উপকরণ, হরি সেবার উপকরণ। তখন আর কোনো আকর্ষণ হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমি অনুভব করতে পাচ্ছি না যে এই বস্তুগুলো যতগুলো আছে, যা কিছু আমার ধন টাকা পয়সা সম্মুখে যা কিছু ছেলে মেয়ে স্ত্রী যা কিছু আছে সব কৃষ্ণ সেবার একটা উপকরণ, যতক্ষণ আমি অনুভব করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমার আকর্ষণের থেকে কোনো রেহাই নাই। তার একটাই কারণ, কারণ কর্তা অহম ইতিমান্যতে, যে স্ত্রীটা যে পুরুষ যে সমস্ত স্ত্রী পুত্র তার প্রতি আমার একটা আকর্ষণ আছে, ভোগবুদ্ধি আছে। ভোগবুদ্ধি মানুষকে বন্ধন দশায় নিয়ে যায়। ভাগবতে অনেক কথা আলোচনা প্রসঙ্গে মাঝে মাঝে আলোচনা করতে হয়েছে, সেখানে ন তথাস্য ভবেদ বন্ধ বন্ধশ্চন্ন প্রসঙ্গত যশিত সংঘাত যথা পুংস তথা তৎসঙ্গী সঙ্গত। যশিত সঙ্গের মতো এত বড় বন্ধন আর কিছু তো হবে না। যশিত সঙ্গ এত সস্তা জিনিস নয়, যশিত সঙ্গ অত্যন্ত গভীর রহস্য আছে গৌড়ীয় মঠের বিচারে। ন তথাস্য ভবেদ বন্ধ, এরকম ধরনের বন্ধন আর কিছু তো হতে পারে না। যথা যশির সঙ্গে তো হতে পারে, অথবা যশির সঙ্গে যিনি করছেন তার সঙ্গে, এটা একটা কন্টামিনেশন। যশির সংজ্ঞা যথা পুংস তথা তৎসঙ্গী সঙ্গত, এই জন্য যশির সঙ্গ মানে হলো বিস্তৃত ব্যাখ্যা। অনেকে মনে করতে পারেন যশির সঙ্গে মেয়ে ছেলে সঙ্গ, তা নয়। যশির সঙ্গ মানে হলো যে বস্তুটাতে আমার ভোগবুদ্ধি আছে সেটা হচ্ছে যশির সঙ্গ। যেমন কামিনী কাঞ্চন ত্যাগ করার পরেও প্রতিষ্ঠাটাকে ত্যাগ করতে পারল না, কামিনী কাঞ্চন ত্যাগ করে দিল, প্রমাণ করছে যে আমাকে কামিনী কাঞ্চন কিছু করতে পারে না। কিন্তু দেখা গেল প্রতিষ্ঠা লাথি মেরে মেরে ফেলে দিল। কামিনী কাঞ্চন কিছু করতে পারল বলে কামিনীও দরকার নেই, কাঞ্চন বেশ অনেক বড় সাধু হয়েছে, কিন্তু দেখা গেল প্রতিষ্ঠাটা লাস্টে মেরে ফেলল, প্রতিষ্ঠা লাথি লাগালো শেষ করে দিল। সেই জন্য কামিনী কাঞ্চন শুধু যথেষ্ট নয়, এই প্রতিষ্ঠাটাকে বলা যে সবচেয়ে বড় যশিত। কামিনী যশিত, কাঞ্চন যশিত, প্রতিষ্ঠা যশিত। এই জন্যই বহুবাদ বলেছেন কনক কামিনী প্রতিষ্ঠা বাগিনী ছাড়িয়াছে যারে সেই তো বৈষ্ণব, তাকেই বৈষ্ণব বলা যায় যিনি কনক কামিনী এবং প্রতিষ্ঠা বাগিনী সব ত্যাগ করেছেন। কনক কামিনী এবং প্রতিষ্ঠা বাগিনী ত্যাগ করেছেন কি করে, পঞ্চভূত প্রবিষ্ট হয়েও আলাদাভাবে তার এক্সিস্টেন্স থাকতে পারে। ঠিক সেই রকমই বিষয়ের প্রতি আমার আকর্ষণ হতে পারবে না। যখন আমি প্রার্থনা করব গদাধরের চরণে ভগবানের চরণে, শ্রী চৈতন্য মহাপ্রভু এই শিক্ষা দিয়েছেন, ন ধরম ন জনম ন সুন্দরী কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মেশ্বর ভবতাৎ ভক্তির হয়তো কিতুই। যখন ভগবত চরণে ভক্তিটাই আমার একমাত্র উদ্দিষ্ট লক্ষ্য হবে, সেই সময়তে আমার কোনো বস্তুর প্রতি আকর্ষণ বিকর্ষণের বাণেতে আমাদের ভেসে যাওয়া সম্ভব নয়। যেরা কীর্তনতে আমাদের মহাজনরা লিখেছে, মিছে মায়ার বসে যাচ্চ ভেসে খাচ্চ হাবুডু ভাই রাধা কৃষ্ণ বল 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 রে সবাই, বলছে তো মিছে মায়ার বসে ঘাচ্চ ভেসে খাচ্চ হাবুডুবু ভাই। মিছে মায়ার বসে যদি হাবুডুবু খাই, এখনও যদি আমার জড়জগতের বিষয় আশয়কে আমার আকর্ষণ বিকর্ষণে পড়তে হয়, নিশ্চিত পরিমাণে আমার হরিভজন হয় না। সেই জন্য চতুষণের যখন প্রশ্ন হলো, সেই সময়তে এই কথা আলোচনার প্রসঙ্গে বলছেন, চিত্ত এ ধরনের একটা বস্তু যার মধ্যে বদ্ধদশায় জীব, বদ্ধদশায় মুক্তদশায় নয়, মুক্তদশায় চিত্ত হয়ে যাবে গুণ্ডিচা মানজন, পরিষ্কৃত গুঞ্জিতা মানজন। যে সময় গুঞ্জিনা মানজন অলরেডি পরিষ্কার হয়ে গেছে, সেই অবস্থাটা হবে যখন সেই হরিভজন বাস্তবিক হবে। চেতো দর্পণ মার্জনের এই যে আদর্শ দেখিয়েছেন, এইটা মানে
যখন সেখানে আর বিষয়ের কোনো আকর্ষণ নাই, তখন নিশ্চয়ই বিষয় নেই তাহলে ভগবান আছে, বিষয় আছে অথচ ভগবান আছে হতে পারে না, মায়া এবং ভগবান একসঙ্গে থাকতে পারে না। হয় তোমার হৃদয়েতে মায়া আছে, ভগবান নেই, আর যদি বলো ভগবান আছে তাহলে নিশ্চিত আমি প্রমাণ করবো তাহলে তাহলে মায়া নাই। মায়া এবং ভগবান দুজন কন্টামিনেশন মিশিয়ে থাকবেন, এটা হয় না। ভগবানকে বলো ভগবান আমি একাবারে তোমার ভজন করা খুব কষ্ট হচ্ছে, একটু মায়া মিশিয়ে এসো, একটু মায়া মিশিয়ে এলে আমার ভজন একটু সুবিধা হবে। তা মায়া মিশিয়ে ভগবান আসবে না, তুমি চিরকাল বসে থাকো মায়া মিশিয়ে ভগবান আসবে না, মায়া জয় করতেই হবে। মায়া মিশিয়ে ভগবান কোনো দিনই আসেন না, মায়া রে মায়া পার করার পর। তাহলে জড়জগতের যে বস্তুগুলোর প্রতি আকর্ষণ হচ্ছে, আমি বলেছিলাম চিত্তটা একটা ক্যামেরার মতো, এখানে জন্ম জন্মনের সংস্কারের জন্য আকর্ষণ বিকর্ষণ স্বাভাবিক, কিন্তু যে চিত্তটার মধ্যে কোনো আকর্ষণ বিকর্ষণ আর নাই, এরা হচ্ছে পরিষ্কৃত, অলরেডি পরিষ্কার হয়ে গেছে, সেই গুণ্ডিচা মানজনের পর গুণ্ডিচা মন্দিরের যে অবস্থা দাঁড়িয়েছে সেই হৃদয়টা, এখন আর কোনো চিন্তা নেই। এবার নানা রকম আকর্ষণ বিকর্ষণের থেকে রেহাই পাওয়ার পর, যেটা প্রভুপাদ বলছেন জড়জগতের সমস্ত আকর্ষণ বিকর্ষণের মধ্যে থেকে, ভিতর থেকে আকর্ষণ বিকর্ষণের বস্তু থেকে আমাদের রেহাই পেতে হবে। আমরা যদি আকর্ষণ বিকর্ষণের থেকে রেহাই না পাই তাহলে আমাদের হরিভজন বাস্তবিক হতে পারবে না। এখানে আলোচনা প্রসঙ্গে, তাহলে চিত্ত একটা ক্যামেরার মতো আকর্ষণ করছে, আবার বিষয় যেহেতু তার অনর্থ রয়েছে, বিষয় একটা প্রলোভন দেখাচ্ছে, বিষয় প্রলোভন দেখাচ্ছে। একটা উদাহরণ, যেমন অজামিলের প্রথমে প্রলোভন ছিল না, অজামিলের হৃদয়টা অতটা নোংরা ছিল না, ও গুরু বৈষ্ণবকে ভালোবাসত, পূজা করত, রোজ শালগ্রাম পূজা করত, পবিত্র ব্রাহ্মণ ছিল, পবিত্র ব্রাহ্মণ, পিতা মাতা গুরুজনকে ভালোবাসত, তার এক সুন্দর স্ত্রী ছিল, সুন্দরী স্ত্রী, ভালো বংশের, কিন্তু বাইরের ওই নোংরা বিষয়টা তাকে আকর্ষণ করলো। কেন পারল আকর্ষণ করলো কি করে? ওই যে তার যথেষ্ট কৃপা ছিল না। আমাদের রক্ষা করে কে? আমাদের রক্ষা করে চিৎবল। যতক্ষণ আমাদের চিৎবলের অভাব থাকবে, যতক্ষণ আমাদের জীবনে চিৎবলের অভাব থাকবে ততক্ষণ আমরা আকর্ষণ বিকর্ষ করব। যদি গুরু বৈষ্ণবের থেকে আমরা যথেষ্ট চিৎবল লাভ করি, যেরা কীর্তনেতে বলছেন কৃপা করো প্রভু দিয়া চিৎবল, কৃপা করো প্রভু দিয়া চিৎবল, একাকি আমার নাহি পায় বল, হরিনাম সংকীর্তন, এই সব হচ্ছে এই প্রশ্ন, এই সব চিৎবলের কথা আসছে। যতক্ষণ চিৎবল না লাভ করতে পারবো ততক্ষণ আমার হরিভজন হওয়া মুশকিল। চিৎবলের অর্থ, চিৎবল মানে হলো অপ্রাকৃতিক জগতের শক্তি, চিন্ময় শক্তি, যে শক্তিটার দ্বারা জড়জগতের আকর্ষণ বিকর্ষণ আমাকে আর কোনো পীড়া দেয় না। যেটার মানে হলো অজামিল এতদিন পর্যন্ত খুব ভালো ব্রাহ্মণ ছিল, তিনি শালগ্রাম পূজা করতেন, গুরুজনকে শ্রদ্ধা করতেন, সমস্ত জ্যেষ্ঠ ব্যক্তিকে সম্মান করতেন, হঠাৎ আজ তার কী হলো যাতে সে এরকম ধরনের কুৎসি দেখছে, নোংরা দৃশ্য দেখে সে এখন আকর্ষিত হলো বেশ্যার ক্রিয়াকর্ম দেখে? এর উত্তর হলো অজামিল ভালো লোক ছিল, অজামিল চরিত্র খারাপ ছিল না, খুবই ভালো, কিন্তু অজামিলের মধ্যে একটা অভাব ছিল, সেটা হচ্ছে যথেষ্ট চিৎবল ছিল না। অজামিলের মধ্যে গুরু বৈষ্ণবের দ্বারা যে গুরু বৈষ্ণব যে দেয় সেই চিৎবলটা যা যথেষ্ট ছিল না, যার জন্য অজামিলের এই চিৎবলের অভাবের জন্য হঠাৎ তার মাথাটা খারাপ হয়ে গেল। মাথাটা খারাপ হয়ে সে ওই বস্তুটাকে আকর্ষণ করলো, তার তার জীবনটা সমস্ত নষ্ট হয়ে গেল, সমগ্র জীবনটা তার এমন নষ্ট হয়ে গেল যে আর কোনো বলবার কথা নয়, অজামিল সমস্ত নষ্ট হয়ে গেল। নষ্ট হওয়ার পর অজামিল আবার সাধুসঙ্গ পেল কি করে, সে আমি ভাগবত কথাতে বলতে পারি, আজকে এসব কথা বলার টাইম নাই। সেখানে বলছেন যখন সে লাস্টে ছেলের নাম নারায়ণ লিখেছিল, বারবার নারায়ণ নারায়ণ বলতেই হয় থাকে, নামাবাস হয়েছিল, কখনো কখনো নামাবাসের পরে একটু নাম স্পর্শ করার মতো হয়েছিল, সেই জন্য বিষ্ণুদূতগণ এসেছিলেন। বিষ্ণুদূতগণ আসার পরেতে বিষ্ণুদূতের কাজ হলো
যমদূতগণকে তাড়িয়ে দিয়ে বিষ্ণুদূতের কাজ হলো এই ব্যক্তিকে রক্ষা করা। নারায়ণ নারায়ণ এই চারটে অক্ষর উচ্চারণ করেছিল। এই নারায়ণ শব্দ উচ্চারণ করার ফলে নারায়ণের যা পার্শ্বদগণ তারা এই ব্যক্তিকে যমদুয়ারে যেতে দিল না। এবার অজামিল যখন বিষ্ণুদূতের সঙ্গে যখন যমদূতের আলোচনা হচ্ছিল, বোঝা গেল, যমদূতের সঙ্গে যখন বিষ্ণুদের আলোচনাগুলো হচ্ছিল তখন অজামিল বিছানায় শুয়ে রয়েছে। অজামিল বিছানায় শুয়ে সেই আলোচনাগুলো শুনছে যে বিষ্ণুদূত কীভাবে ভগবত তত্ত্ব বিজ্ঞানের মাধ্যমে, ভগবত তত্ত্ব বিজ্ঞানের মাধ্যমে কী করে অজামিলকে ছাড়াবার চেষ্টা করছে, আর যমদূতগণ কীভাবে যুক্তি দিচ্ছে, এ লোক অনেক অপরাধ করেছে, একে আমাদের সঙ্গে যেতেই হবে। বিষ্ণুদূত বললেন, তোমরা কোনো ধর্মাধর্ম জানো না, তোমরা যদি জানতে থাকে তাকে ধরতে এসছো, তিনি তো নারায়ণ নাম উচ্চারণ করেছেন। এইভাবে কেউ কেউ আমাকে প্রশ্ন করছেন, তাহলে গুরুকে, গুরুচরণ ছাড়া তো উদ্ধার হয় না। আমি বললাম যে আলোচনাগুলো হচ্ছিল অজামিলের, সেই সব আলোচনাগুলো শোনার সুযোগ হয়েছিল, যেসব ভগবত তত্ত্ব বিজ্ঞানগুলো নামের মহিমা অজামিল শুনতে পেয়েছিল কার কাছ থেকে, না বিষ্ণুদূতের কাছ থেকে। এই বিষ্ণুদূতগণ তার কাছে গুরুর কাজ করেছিল। পরীক্ষিত মহারাজের বাহ্য দৃষ্টিতে কোনো গুরুগণ হয় নাই, কিন্তু পরীক্ষিত মহারাজের গুরুগণ হয়েছিল। কারণ হচ্ছে তিনি পরমহংস শ্রেষ্ঠ ছিল, সুখদেব গোস্বামীর কাছে সমগ্র ভাগবত তত্ত্ব বিজ্ঞানটা শুনেছিলেন। সমগ্র ভাগবত তত্ত্ব বিজ্ঞান শ্রবণ করার অর্থ হল, সমগ্র ভাগবত তত্ত্ব বিজ্ঞান শ্রবণ করার অর্থ হল সম্বন্ধ অবিধেয় এবং প্রয়োজন জ্ঞানের স্ফূর্তিপ্রাপ্তি। শ্রীমৎ ভাগবতী মহাপুরাণ যদি কোনো মহাপুরুষের কাছে শোনা যায়, সেই শ্রবণের পরে যিনি বাস্তবিক শ্রবণ করতে বসেছেন তার সম্বন্ধ অবিধেয় এবং প্রয়োজন তত্ত্বের পরিস্ফুটন হবে, সে পরিষ্কার বুঝতে পারবে আমার সম্বন্ধেই। সেই জন্যই মহাপ্রভু মায়াবাদীর সঙ্গে আলোচনা প্রসঙ্গে বলেছেন, ভাগবত শাস্ত্র কয় সম্বন্ধ অবিধেয় প্রয়োজন। সনাতন গোসাইকেও সনাতন শিক্ষা প্রসঙ্গে বলেছেন, ভাগবত সত্য ভাগবত ভাগবত গ্রন্থ ভাগবত এই যে শাস্ত্র কয় সম্বন্ধ অবিধেয় প্রয়োজন। সম্বন্ধ ভগবানের সঙ্গে আমার সম্বন্ধ অবিধেয় কীভাবে আমি ভজন করব, আর প্রয়োজন অন্তিমে কী বস্তুটা পাব, ভাগবত শাস্ত্র কহে সম্বন্ধ অবিধেয় প্রয়োজন। তো সম্বন্ধ অবিধেয় প্রয়োজনটা, এই সম্বন্ধ অবিধেয় প্রয়োজনের যে জ্ঞান প্রাপ্তি, ইট ইজ কল অ্যাকচুয়াল ইনিশিয়েশন টু ডিসকভার দ্য রিলেশনশিপ, টু ডিসকভার দ্য ইটার্নাল রিলেশনশিপ বিটুইন গুরু অ্যান্ড মি, টু ডিসকভার দ্য রিলেশনশিপ বিটুইন মায়া অ্যান্ড মি, টু ডিসকভার দ্য রিলেশনশিপ বিটুইন সুপ্রিম লর্ড অ্যান্ড মি, মায়ার সঙ্গে আমার সম্বন্ধ, ভগবানের সঙ্গে মায়ার সম্বন্ধ, ভগবানের সঙ্গে আমার সম্বন্ধ, জগতের সঙ্গে ভগবানের কি, সমস্ত আ সিরিজ অফ ডিসকাশন, একটা আলোচনা বিস্তৃত। এই সম্বন্ধ জ্ঞানটা যতক্ষণ জাগরুক না হয় ততক্ষণ পর্যন্ত আমি যদি 40 বছর আগেও দীক্ষা নিয়ে থাকি তাহলে আমার দীক্ষা কার্য সম্পন্ন হয়েছে বলে বলা হবে না। তাহলে বাস্তবিক পরীক্ষিত মহারাজের এমনি তিনি মহাভাগবত, কেন ভাগবতে বলা আছে তার সম্বন্ধে, এসো মহাভাগবত তিন চারবার বলা আছে। সেই পরীক্ষিত মহারাজের সঙ্গে ভগবানের সম্বন্ধ নেই তাকে তো হতে পারে না। তাই যিনি সম্বন্ধ অবিধেয় প্রয়োজন জ্ঞানের সম্যক বিজ্ঞানটা লাভ করলেন, সম্বন্ধ অবিধেয় প্রয়োজন জ্ঞানের যে সম্যক বিজ্ঞানটা যিনি লাভ করলেন তার দীক্ষা হয়নি, আমি কী করে বলতে পারি, কী করে আমি বলতে পারি, আর আমার 40 বছর হয়ে গেছে আমি দীক্ষা নিয়েছি সেটাই কী করে বলতে পারি, দুটো আলোচনার বিষয়বস্তু। তাহলে সেখানে বেদশাস্ত্র কয়ে সম্বন্ধ অবিধেয় প্রয়োজন, অর্থাৎ পরীক্ষিত মহারাজের সম্বন্ধ অভিযোগ প্রয়োজন জ্ঞানের পরিস্ফুটন হয়েছে, সেই জন্য তার দীক্ষা হয়েছে, এই দীক্ষার মাধ্যমে হলো। এবার বাস্তবিক পক্ষে আমাদের আসা যাক, গুরুচরণ আদৌ গুরুপদাশ্রয়ের পর গুরুচরণকে আমি বরণ করলাম, শোভন দশা বরণ দশা অনেক দশা আছে, বরণ দশায় গুরুকে বরণ করলাম,
আমার মধ্যে এক প্রতিজ্ঞা এলো, আমি এই গুরুচরণের চরণাশ্রয় মহাভাগবত, তিনি আমায় অবশ্যই কৃপা করবেন, আমাকে কৃপা করে সেই অপ্রাকৃত চিন্ময় জগতে নিয়ে যাবেন। এটা সাধুসঙ্গ করতে গিয়ে প্রথমেই বলা হলো, লবমাত্র সাধুসঙ্গে সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। অর্থাৎ এক সেকেন্ডকে এগারো ভাগের এক ভাগ করলে যেটুকু সময় পাওয়া যায় সেটুকু সময়ের মাধ্যমে আমার যদি বাস্তব সাধুসঙ্গ হয় তাহলে আমার সর্বসিদ্ধি হবে, মানে আমি প্রেম পর্যন্ত প্রাপ্ত হতে পারি, যেটা অনন্তকাল ধরে অপেক্ষা করেও কেউ লাভ করতে পারে না, খুব মুশকিল। তাহলে সম্বন্ধে অভিজয় গেজের পরিস্ফুটি মহাপ্রভু, মহাপ্রভু যেখানে যেখানে গেছেন শ্রীমান মহাপ্রভু সর্বত্র মহাপ্রভু এই সম্বন্ধ অভিজয় প্রয়োজনের কথাই বলেছেন। বাংলাদেশে গেছিলেন, বাংলাদেশে পণ্ডিত ছিলেন তিনি, তিনি বিদ্যা দান করার জন্য দক্ষিণ তিনি গিয়েছিলেন পূর্ববঙ্গে, সেখানেও দেখবেন সেখানে লীলা প্রকাশ করেছিলেন কি না, সেখানে বিদ্যাদানের ছলে, এটা তো বিদ্যাদানের ছল, কিন্তু বাস্তবিক পক্ষে তিনি সম্বন্ধ অভিধের প্রয়োজন জ্ঞানের কথা বলেছিলেন। এমনকি তপন মিশ্র নামে যে শুদ্ধ ব্রাহ্মণ, তিনি যে এসেছিলেন, তিনি এসে এই যে আলোচনা করছেন কি করা যায়, কারণ তিনি সম্বন্ধ অভিধের প্রয়োজন জ্ঞানের পরিষ্কার কিছু বুঝতে পাচ্ছেন না। তিনি বলছেন আমার কি করা উচিত, আমি সম্বন্ধ অভিধে প্রয়োজন সাধ্য সাধন তত্ত্ব অনুভব করতে পাচ্ছেন না। স্বপ্নে আদেশ পেলেন যে নিমায়ের কাছে যাও, নিমায় পণ্ডিত, তিনি হচ্ছেন সর্বজ্ঞ পরাত্পর অখিলেশ্বর, তার কাছে গিয়ে তুই প্রশ্ন করো। তাহলে সেখানেও সম্বন্ধ অভিধে প্রয়োজন বলেছেন। দক্ষিণ ভারতে যেখানে যেখানে গেছেন সর্বত্রই মহাপ্রভু, এমনকি বারাণসীতে গেছেন, সেখানেও সম্বন্ধ অভিধে প্রয়োজনের কথা বলা হয়েছে। সম্বন্ধ জ্ঞানের পরিস্ফুটন না হলে পরে কোনো মতেই হরিভজন শুরু হলো না। তাহলে সেখানে সম্বন্ধ জ্ঞানের পরে অভিধেয়ের প্রশ্ন আসছে, অভিধেয়ের পরে এবং প্রয়োজন জ্ঞান। প্রভুপাদ বারংবার বলছেন আপনারা এই জড়জগতের কোনো বিষয়ের প্রতি প্রবিষ্ট হবেন না, আপনারা চিন্তা করুন এ মাত্র দুই মাত্র কয়েকদিনের জীবনে আপনার কি চাই এবং কি চাই না তার একটা ফাইনাল সেটেলমেন্ট হওয়া দরকার, আপনি কি চাই এবং কি চাই না তার একটা পরিষ্কার ধারণা হওয়া দরকার, নালে আমরা বন্ধন দশা থেকে কর্মই মুক্ত হতে পারব না। কেউ কেউ বলেন মহারাজ আমি অনেক বছর ধরে তো ভজন করছি, এক মহাপুরুষের আনুগত্য করছি, কিন্তু আমার তো এখনও বন্ধন দশা যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করুন আমি অন্তর থেকে বন্ধন দশা থেকে মুক্ত হতে চাই। তাদের জন্য বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যদি নিষ্কপটভাবে তিনি করেই থাকেন তাহলে তার অনর্থগুলো কাটবার জন্য কিছু সময় লাগে, কাউর ২০ বছর লাগে, কাউর ১০ বছর লাগে, ৫ বছর লাগে, কাউর ২ মাস লাগে, যার যেরকম অবস্থা। বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যতক্ষণ পূর্ণ অনর্থ অনর্থ পূর্ণ অনর্থ সম্যক অনর্থ যদি গত না হয় ততক্ষণ পর্যন্ত তার বন্ধন দশা সম্যক রূপেই যাবে না। নৈশাং মতি স্তাবৎ উরুক্রমাঙ্গে স্পৃশতি যে শ্লোক আছে এর মাধ্যমে বল, ন এষাংমতিহি এই মতি কখনোই এই অপ্রাকৃত জগৎকে স্পর্শ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না অপ্রাকৃত মহাজন গুরু বৈষ্ণব পরমাংশের কোনো চরণধুলি আমি মাথায় গ্রহণ না করব, ততক্ষণ পর্যন্ত তার অনর্থ কিন্তু যাবে না। অনর্থ যাওয়ার জন্য যে প্রচেষ্টাগুলো করছে হয়তো কিছু কিছু অবশ্যই করছে, এর ফলেতে তার অনর্থটা অনেকটা গেছে কিন্তু পুরোটা যায় নাই। বিশ্বনাথ চক্রবর্তী বলছেন যদি কোনো একটা পাখিকে সোনার শেকল দিয়ে বাঁধা হয়, কোনো একটা পাখিকে লোহার শেকল দিয়ে বাঁধা হয়, দুজনের যন্ত্রণা সমান, বোঝা গেল? কোনো একটা পাখিকে সোনার শেকল দিয়ে বেঁধে রেখেছেন কেউ, কোনো একটা পাখিকে লোহার শেকল দিয়ে বেঁধে রেখেছেন, পাখিটার এসব কোনো ধারণা নেই, পাখিটার যে যন্ত্রণা কষ্ট সমান, বোঝা গেল? পাখিটাকে তুমি মুক্ত করার জন্য আস্তে আস্তে ১০০ ব্লেড দিয়ে আস্তে আস্তে কাটছো, কিন্তু পাখিটা ছটফট করছে, যতক্ষণ পর্যন্ত এই শিকলটা পূর্ণ কাটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত যন্ত্রণা একই রকম, বুঝে গেল? শিকলটা কাটছে একজন, আমার গুরু বৈষ্ণব কাটছে আমার শিকলটা, কিন্তু শিকলটা এখন পুরো কাটা হয়নি অর্ধেক, তখন ছটফট করছে, ততক্ষণ পর্যন্ত এখনও পুরো শিকলটাকে কাটা হয় নাই,
ওই জন্য পুরো সকালটা কাটা হয় নাই বলে এখনও যন্ত্রণাটা মনে হচ্ছে। যখন পুরো সকাল কাটা হয়ে যাবে তখন আর কোনো যন্ত্রণা থাকবে না। এই জন্য বিশ্বনাথ চক্রবর্তী বলছেন, অনর্থ যাচ্ছে কিন্তু সম্যকরূপে অনর্থ যাচ্ছে কি যাচ্ছে না আপনি উপলব্ধি করতে পারছ না, তুমি উপলব্ধি করতে পারছ না। উপলব্ধি করতে পারবে ভজনে লেগে থাকলে, শির অনুভব করা যাবে যে গৌরাঙ্গ মহাপ্রভুর সম্প্রদায় সব সাধুগণ আছে তাদের কৃপার ফলে আস্তে আস্তে অনর্থ চলে যাবে এবং যখন শিকলটা পুরো কাটা হয়ে যাবে তখন সম্পূর্ণ সম্যকরূপে তুমি অপ্রাকৃত জগতে সেবা অধিকার লাভ করতে পারবে। তার পূর্বে কিন্তু বড় কষ্ট উপস্থিত হবে। শুদ্ধ ভক্তির প্রচারের ক্ষেত্রে শ্রীমন মহাপ্রভু কোনো দিনই কম্প্রোমাইজ করেন নাই। শুদ্ধ ভক্তির প্রচারের ক্ষেত্রে মহাপ্রভু কোনো দিন কোনো কম্প্রোমাইজ করেন নাই। শুদ্ধ ভক্তির রাজ্যে কোনো রকম কম্প্রোমাইজ চলে না। আশ্চর্যের বিষয়ে যে চৈতন্য মহাপ্রভুর এই প্রচারের প্রসঙ্গ আমি বেশ বিগত কিছুদিন ধরে আলোচনা করছিলাম। প্রভুপাদ প্রার্থনা করছেন যে হে আমার বন্ধুবর্গ, আপনারা ভালো করে ধ্যান দেবেন আমার এই কথায়, যে যখন মানুষ সমস্ত অনর্থমুক্ত হয়, যখন গুরু বৈষ্ণবে ভগবানে ভেদবুদ্ধি থাকে না, সম্যকরূপে অনুভব করেছেন তত্ত্ব এবং নিজের সেবায়, কেন প্রচারটা কী করবে? প্রচার মানে তো কোনো কিছু ড্রাই শুকনো ফিলসফি, কোনো শুকনো দর্শন ড্রাই ফিলসফি প্রচার করবে না। প্রচার মানেই হলো তার অন্তঃকরণে যে সেবার ভাবটা আছে সেটা অপরের হৃদয়ে সঞ্চারিত করবে। বোঝা গেল প্রচার কথাটার মানে? হলো সদ্গুরু তার শিষ্যের হৃদয়তে এই ভগবানের সেবার যে প্রচেষ্টা, অনন্ত আনন্দ, এই আনন্দটা শিষ্যের হৃদয়ে দিতে পারে। বোঝা গেল কী বল? যতক্ষণ পর্যন্ত একটা লুক্রেটিভ অফার আমার সামনে না থাকবে আমি কেন চাকরিটা করব? মাতার ঘাম পায়ে ফেলে আমি চাকরিতে যাব, কেন যাব? আরে মহারাজ, চাকরিতে আপনি যাবেন কি, আপনি 80,000 টাকা বেতন পাবেন, তারপর আপনার ফ্যামিলি আছে, এসে ছেলে মেয়েকে খাওয়াতে পারবেন, তাহলে আপনাকে চাকরিতে যেতে হবে। তাহলে চাকরিতে যাওয়ার আগে আমার অনুভব করতে হবে কী হবে চাকরিতে গিয়ে, আমি হরিভজন করে কী হবে, কেন করবো হরিভজন, সেটা আমাকে কে অনুভব করাবে? যদি আমার হরিভজন কেন করবো সে অনুভব আমার না হয় তার হরিভজন কেন করবো? সেই জন্য গুরুপাদ পদ্ম শিষ্যের হৃদয়েতে একটা অকৃত্যব সেবার যে অনন্ত আনন্দময় ভাব এটা সঞ্চারিত করেন শিষ্যে। এটাকে একে বলা হয় সাকসেসফুল আচার্য, একে বলা হয় সাকসেসফুল আচার্য। যিনি সাকসেসফুল আচার্য নয় তিনি শিষ্যের হৃদয়ে অপ্রাকৃত সেবাভাবে সঞ্চারণ করতে পারেন না। অবশ্য এও দেখা গেছে হলো কিছু হয়েছে পরে অপরাধের পরে আবার পতন হয়েছে। সেই জন্য প্রভুপাদ বলছেন আমাদের সর্বদা রূপগোস্বামীপাদের চৈতন্য চরিতামৃতের এই যে গুপ্ত কথা এটা আমাদের স্মরণে রাখতে হবে। আমরা যেন বৈরাগ্য দেখাবার জন্য বড় ব্যস্ত হয়ে না পড়ি, আমরা যেন ভোগের জন্য ব্যস্ত না হয়ে পড়ি, দুটোর কোনোটাই আমাদের দরকার নেই। আমরা যেন ভোগের জন্য ব্যস্ত না হয়ে পড়ি, আমরা যেন ত্যাগের জন্য ব্যস্ত না হয়ে পড়ি, আমাদের দরকার দুটোর একটাই দরকার নেই। আমরা ভোগ বা ত্যাগ দুটোর একটাই আমাদের প্রয়োজন নাই। আমরা সেবা কৃষ্ণের সেবা করবার জন্য ব্যস্ত হয়ে থাকব, যে কোনো পরিস্থিতিতে যে কোনো অবস্থায় কৃষ্ণচরণের সেবাটাকে করবার জন্য যে প্রচেষ্টা সেটি আমার সিদ্ধি। আমি যদি নিরবচ্ছিন্ন সেবা করার কোনো রাস্তা খুঁজে না পাই, আমার জন্য কোনো চিত্তবৃত্তি না থাকে, তাহলে সেটাকে বলা হয়েছে বেকার, দীক্ষা হলো না বাস্তবিক। তাহলে অন্তরকরণে সেবা করার যে নিত্য বৃদ্ধি জাগরুক করা সেটাই হলো সেবা। এই জন্য শ্রীল প্রভুপাদ আলোচনা করে আলোচনা প্রসঙ্গে বসছেন, বলছেন আপনারা যখন এই জগতের কাছে শ্রীমন মহাপ্রভুর অকৃত্যব অবদানের কথা বলবার জন্য যাবেন, আপনারা যেন নিজের জীবনে এটা অনুভব করে থাকেন কি অবদান চৈতন্য মহাপ্রভু দিতে এসেছিলেন, কি পেয়েছেন। সে অবদানের কথা যদি আপনি নিজেই অনুভব না করতে পারেন তাহলে অপরকে কী করে অনুভব করাবেন, সম্ভব নয়। সেই জন্য প্রথমে নিজে অনুভব করা দরকার। আর প্রত্যেক জীবের প্রতি একটা ভেতর থেকে একটা করুণা থাকবে,
করুণা নিয়ে আপনি যাবেন এবং তারপর প্রত্যেক জীবের হৃদয়কে পরিবর্তন করার দরকার পড়ছে। যতক্ষণ জীবের অন্তঃকরণকে পরিবর্তন করা না যাবে ততক্ষণ হলো না কিছু। জীবের অন্তঃকরণকে পরিবর্তন করে দেওয়া, সেবাভাবে বিভাবিত করা, এর মানে হচ্ছে বাস্তব দীক্ষা। আলোচনা প্রসঙ্গে প্রভুপাদ বলছেন যে রসামৃত সিন্ধু দুটো যে শ্লোক আছে এটা আমরা সর্বদাই স্মরণ করব। সেই শ্লোকটা কি না একটু আগে আলোচনা করছিলাম, অনাসক্ত বিষয় আন যথার্হম উপযঞ্জত। হ্যাঁ, সেখানে নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধে যুক্তম বৈরাগ্যম উচ্চতে, কৃষ্ণ সেবায় যাহা হয় অনুকূল বিষয় বলিয়া ত্যাগে হয় ভুল। যেটা কৃষ্ণ সেবায় কৃষ্ণ ভজনে লাগবে সেটাকে বিষয় বলে ত্যাগ করে দিলাম, আমি বড় বৈরাগী হয়ে গেলাম, সেটা হবে না। সেই জন্য যুক্ত বৈরাগ্যের কথা অনুভব করা দরকার। যুক্ত বৈরাগ্যের অনুভব হওয়ার সঙ্গে সঙ্গে তখন হৃদয়তে আমি কীভাবে কোন বস্তু দিয়ে কীরকম অবস্থায় কৃষ্ণের সেবা করতে পারবো, যুক্ত বৈরাগ্যর মাধ্যমে আমি কীভাবে সেবা করতে পারবো সেটার ধারণা হলো এই, সর্বকাল সর্ব অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আমার কৃষ্ণ সেবার জন্য যে প্রচেষ্টা, যে কোনো বস্তু, যে কোনো ব্যক্তি, যে কোনো পরিস্থিতি, তার মাধ্যমে আমি কৃষ্ণ সেবা অনুকূল চিন্তা সর্বক্ষণ যদি অনুভব করি সেটাকেই বলা হয় যুক্ত বৈরাগ্য। যুক্ত বৈরাগ্যের মাধ্যমে মানুষ নিরবচ্ছিন্ন হয় অনুভব করতে পারে কৃষ্ণ সেবা, তার জন্য সে বৈরাগী হওয়ার জন্য চেষ্টা করে না বা ত্যাগী বা ভোগী হওয়ার জন্য চেষ্টা করে না। চৈতন্য মহাপ্রভু যে প্রেম দান করার জন্য এসেছিলেন সেই প্রেমটা কোনো জড়জগতের কোনো বস্তু নয়, প্রি ধাতু থেকে প্রেম এসছে। অনেকে এই প্রেমটাকে জড়জগতের যে ভালোবাসা এটার সঙ্গে তুলনা করবার চেষ্টা করেন, কিন্তু জড়জগতের কোনো উদাহরণই এই প্রেম শব্দটাকে ব্যাখ্যা করতে পারবে না। জড়জগতের কোনো ব্যাখ্যা, কোনো জগতের কোনো ডেফিনেশন দ্বারা আমি প্রেম বস্তুটা কী বস্তু এটা ব্যাখ্যা করতে পারবো না। কেন, প্রেম হলো অসমর্থ বস্তু, প্রেম হলো অখণ্ড বস্তু যেটা নিত্যকাল বিরাজিত আছে নিত্যধামে। সেই প্রেমকে প্রাপ্তি করার জন্য একমাত্র যারা প্রেম পেয়েছেন সেই সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে আমাদেরকে অভিগমন করতে হয়। নিরবচ্ছিন্ন তাদের এই সেবার দ্বারা আমিও প্রেম প্রাপ্তির পথে চলতে পারব। কিন্তু যেসব সাধুগণ সেই প্রেম লাভ করেছেন সেরা ছাড়া বাকি প্রেম কী বস্তু এটা কোনো উদাহরণের দ্বারা বোঝা যাবে না। জড়জগতের যত উদাহরণ আছে সেই উদাহরণের মাধ্যমে প্রেম বস্তুকে বোঝানো যাবে না। যদি উদাহরণ দেয়া যায় তাহলে ওটা জড় প্রেম, জড় দেহের সঙ্গে দেহের আকর্ষণ হয়ে যাবে, প্রেম শব্দ উদাহরণের বস্তু নয়। আমরা আলোচনা প্রসঙ্গে দেখি যে জড়জগতের যত গুণাবলী আছে, আধার আগে দেখি আমরা, আধার তারপরে সেই গুণাবলীগুলি যাবে না যাবে এগুলো আমরা অনুভব করি। যেখানে শরীরের কোনো প্রকাশ হয় নাই সেখানে চৈতন্য মহাপুর খালি একটা কথাতে কবি কর্ণপুরের সন্তান মায়ের পেটের ভেতরে রয়েছে, কবি কর্ণপুর বলছি, কবি কর্ণপুর যখন মায়ের পেটে ছিলেন শিবানন্দ সেনের সন্তান, সে কিন্তু পেটের ভেতর থেকে প্রেম পেয়ে গেছে। কী আশ্চর্য জিনিস, যেটা সম্ভব নয়। এই জন্য বলছেন প্রেম প্রাপ্তির বিষয়ে একমাত্র মহাপুরুষগণের যে কৃপা এটাই যথেষ্ট, এছাড়া অন্য কিছু। প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ কীভাবে তা অপূর্ব, যদিও এই প্রেমের কিছু ডিফারেন্স পার্থক্য আছে, সেই প্রেমটা আলাদা আর গোপিকাগণের সব আলাদা আছে, কিন্তু দেখা গেল বাহ্য দৃষ্টিতে যা শরীরের বাইরের দৃষ্টিতে প্রকাশ হয় নাই প্রেমের এমনই প্রভাব যে প্রকাশ করতে পারে, প্রেমের এমন প্রভাব যে ভগবানকে পর্যন্ত ভিখারি করে দেয়, ভগবানকে করে দেয় না, প্রেমের এমন প্রভাব যে ভগবানকে পর্যন্ত পথের ভিখিরি করে দেয়। ভগবান বলছেন রুক্মিণীকে, রুক্মিণী বলছেন, রুক্মিণী যুক্তি দিচ্ছেন অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, আর কৃষ্ণ বলছেন আমি কোনো কিছুর মালিক নয়, আমি হচ্ছে নিষ্কিঞ্চন, আমি হচ্ছে নিষ্কিঞ্চন, আর নিষ্কিঞ্চন সাধুরা আমাকে ভালোবাসে, আমার কোনো সম্পত্তি নাই। বলেন কি, আপনার তো অনন্ত সম্পত্তি আছে, অনন্ত ব্রহ্মাণ্ড তো আপনার। বলছেন না, অনন্ত ব্রহ্মাণ্ড কোনোটাই আমার নয়,
আমার বলে যে নিষ্কিঞ্চন ভাব আমি প্রকাশ করছি, তার কারণ হলো রাধারানীর চরণটাই হলো আমার। আমার সম্পত্তি যদি একটা থাকে, আমার সম্পত্তি যদি একটা থাকে সেটা হলো রাধারানীর চরণ, তাই জন্য আমি নিষ্কিঞ্চন। যারা গুরুচরণে নিষ্কিঞ্চন ভাব প্রকাশ করবেন ভগবানের চরণে, তাদের এ ধরনের অনুভব আসবে যে আমার কিছুই নাই, আমার সম্পত্তি একমাত্র ভগবত চরণ। এ ধরনের অনুভব না হওয়া পর্যন্ত তার ভগবত চরণ আশ্রয় করে হরিভজনের যে প্রচেষ্টা, এটা আর কি বলা যায়, বলার কিছু নাই। এখানে বলছেন এই প্রাপ্তি, প্রেম প্রাপ্তির জন্য আমাদের কোনো মহাপুরুষগণের কাছে, যাদের প্রেম প্রাপ্তি হয়েছে তাদের কাছে অভিগমন করতে হয়, তারা আমাদেরকে কৃষ্ণপ্রেম দিতে পারেন। কৃষ্ণপ্রেম কোনো মার্কেটে পাওয়া যায় না, কৃষ্ণপ্রেম নিজের চেষ্টায় কোনো দিন প্রাপ্ত হওয়া যায় না, সম্ভব নয়। সেই জন্য কোনো মাধ্যমকে কেন্দ্র করে এই প্রেম হতো, এটা এক ধরনের রোগ। এটা যার হয় সে বোঝে যে এই ধরনের প্রেম রোগ যার হয়েছে, সেই মহাপুরুষগণের সেবা করলেই সেই ভাবটা নিজের মধ্যে চলে আসবে, সেটাকে বলা হয় হচ্ছে প্রেম রোগ। এর মাধ্যমে মহাপ্রভু ভক্তরূপ গ্রহণ করে দেখাচ্ছেন কৃষ্ণকে কীভাবে ভজন করতে হয়। বাস্তবিক পক্ষে উনি রাধারানীর ভাবকে গ্রহণ করে দেখাচ্ছেন, আর সমস্ত গোপিকাগণও সেই সমস্ত দেখাচ্ছেন। আর প্রেমের সম্পূর্ণ স্বরূপ হল সাক্ষাৎ রাধারানী। গৌরাঙ্গ মহাপ্রভু এসে সমস্ত কিছু এগুলো সব দেখাবার চেষ্টা করলেন, যে যতক্ষণ পর্যন্ত প্রেম সম্পত্তি না পাওয়া যায় ততক্ষণ পর্যন্ত জগতের কেউই ভিকারী দশা থেকে মুক্ত হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তার অভাব অভিযোগের কোনো সমাধান হবে না, যতক্ষণ পর্যন্ত না সে প্রেম নামক সম্পত্তিটা লাভ করছে। এর জন্য একটু আগে আলোচনা করছিলাম যে দাস করি বেতন মরে দেও প্রেম ধন, তুমি আমাকে দাস করো প্রভু, এ তুমি প্রেম নামক যে বেতন ধন স্যালারি সেটা আমি আপনার আপনার কাছে ভগবান তোমার কাছে আমি প্রার্থনা করি, এই বেতন প্রেম ধন আমাকে দান করো, তাহলে আমি ধনী হতে পারবো। এ ধরনের কৃষ্ণপ্রেম কী বস্তু, যতক্ষণ চৈতন্য মহাপ্রভু এই জগতে না আসতেন ততক্ষণ পর্যন্ত বোঝা যেত না। মহাপ্রভু শিক্ষাষ্টকের শেষ শ্লোকের দ্বারা জানিয়েছেন, যার বাস্তবিক সে প্রেম হয় তখন তার আর জগতের কোনো অভিযোগ থাকে না, জড়জগতের কোনো অভিযোগ তার আর থাকে না, সে তখন অপ্রাকৃত ভাব নিয়ে কৃষ্ণ সেবায় ব্যস্ত থাকে। আশ্লিষ্ট বা পাদরতম পিনষ্টমা মদর্শনাদ মর্মাহতম করতু বা যথা তথাপে বিদ্যুলম পড়ে মথন আশা সুসায়বে না পর, নিরবচ্ছিন্নভাবে তখন ভগবানের সেবা করার জন্য যে একটা ইচ্ছা জাগে, তাতে ভগবান আমাকে ছুঁড়ে ফেলে দিক, ভগবান আমাকে গ্রহণ করুক, আলিঙ্গন করুক বা আমায় ছুঁড়ে ফেলে দিক, কোনো অভিযোগ জীবনে আসতে পারে না। এই জন্য যারা বাস্তবিক হরিভজন করেন তাদের জীবনে কোনোরকম অভিযোগ বলে কিছু থাকতে পারে না। যে অবস্থাই করছেন, যে অবস্থায় আমি পতিত হয়েছি, এই পুরো অবস্থাটাই বাস্তবিক পক্ষে ভগবানের ইচ্ছা। সেটাকেই তারা তত্ত্বকম্পম সুসমীক্ষমানম ভুঞ্জান এব আত্মকৃত বিপাকম হৃদবাক বপুভীর বেদতত নমস্তে জীবত মুক্তিপদে সধাইবাক, এই শ্লোকটা আলোচনা করেছেন। পরিপূর্ণরূপে যেই ভগবত প্রেমের অবস্থা, সেই সময়ে সমস্ত জগৎকে আনন্দময় দেখা যায়। আর রাধারানীর প্রেমের কথা, গোপীগঙ্গনের প্রেমের কথা, এসব গল্প কথা, এসব এখন আলোচনার বিষয়বস্তু নয়। আমরা দেখি মহাপ্রভু নীলাচলে লীলা করতে করতে কখন কী অবস্থায় তিনি থাকতেন, কখনও গম্ভীরা মন্দির থেকে তিনি বাইরে চলে গেছেন, তিনটে দরজা বন্ধ রয়েছে, অথচ মহাপ্রভু চলে গেছেন সমুদ্রেতে পড়েছেন, কখনো কখনো তিনি পড়েছেন তেলেঙ্গা গাইদের মধ্যে, মহাপ্রভুকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ তিনি তিনটে দরজা বন্ধ এর মধ্যে মহাপ্রভু চলে গেছেন। প্রেমের এরকম বিকাশ। তিনি বলছেন যতক্ষণ দরজা তিনটে বন্ধ রয়েছে অথচ মহাপ্রভু চলে গেছেন, সেই কালিঙ্গি যে উড়িষ্যার গৌমাতা তাদের মধ্যে পড়ে রয়েছেন মহাপ্রভু, এ ধরনের অবস্থা, তিনটে দরজা বন্ধ। এ ধরনের প্রেম এলে পরে মানুষের কী হয়, তো এই প্রেম না আসা পর্যন্ত কতক্ষণ কোনো দার্শনিক ব্যাখ্যা করে বোঝানো যাবে না। যতক্ষণ দার্শনিক ব্যাখ্যা করা হবে ততক্ষণ অনুভব হবে না, কিন্তু এই অবস্থায় উন্নত হলে তখন অনুভব হবে,
যে কৃষ্ণ প্রেম একটা কি বস্তু, যেটা লাভ করার পর কোনো অভাব অভিযোগ আর টেকে না, সমস্ত ধরনের অভাব অভিযোগ চলে যায়, পরম নির্মল অবস্থায় কেবল ভগবানের সেবা করবার জন্য ইচ্ছা হয়, যে সেবার প্রতিদান কৃষ্ণ দেওয়ার মতো কোনো কিছু থাকে না, সেটাকে বলে প্রেম সেবা। যে প্রেম সেবা কাকে বলা হয়, যে সেবা করবার পর কৃষ্ণ বলেন, ন পারে অহম নিরবদ্ধ সংযুজম যা মা আবাজন দুর্জন গৃহ শৃঙ্গলা সংঘর্ষ তদ্ব প্রতিজাত সাধনা। এই প্রশ্নটা আসে উদ্ধবকে বলছেন, উদ্ধব এই গোপিকাগণকে বলছেন, ন পারে অহম নিরবদ্ধ সংযুজম, যে ধরনের সেবা তুমি তোমরা করেছ সে ধরনের আমি কোনো তার কোনো প্রতিদান দিতে পারবো না। ওই জন্য তিনি বলছেন, তোমরা নিজেদের গুণেতেই মহিমাতেই তোমরা সন্তুষ্ট থাকো, আমার দেওয়ার মতো কিছু নাই। আমি যদি দেবতাদের মতো বৃহৎ আয়ু একটা লাভ করি, তথাপি তোমাদের পেমেন্ট করার মতো, তোমাদের দেওয়ার মতো, প্রতিদান দেওয়ার মতো কোনো কিছু আমাদের নাই, আমার কাছে নাই। সেই জন্য বলছেন, ন পারে অহম নিরবদ্ধ সংযুজম হ্যাঁ বিবুদায়ু সাপিব যা মা আবজন দুর্জন গৃহ শৃঙ্খলা সংবশ্চ তদ্ব প্রতিজাতু সাধুনাহা। এ ধরনের একটা অনন্ত আনন্দময় জগতে প্রবেশের আমাদের সুযোগ হয়েছে। আজ গৌরাঙ্গ মহাপ্রভু যখন আবির্ভাব হয়েছেন, সঙ্গে সঙ্গে সংকীর্তনকে নিয়ে আবির্ভাব হয়েছেন, সংকীর্তনকে সঙ্গে নিয়ে তো আবির্ভাব হয়েছেন, সঙ্গে সঙ্গে জগতে সংকীর্তনের প্রবর্তন হয়েছিল। যখনই মহাপ্রভু আবির্ভাব হয়েছেন তখনই চারদিক একেবারে পরিবর্তন হয়ে গেছিলো, যত লোক আছে। এরা বড় আশ্চর্য বিষয়, সাধারণ ব্যক্তি বদ্ধ অবস্থায় এসব অনুভব করতে পারেন না, সম্ভব নয়, যার জন্য বিস্তৃত ব্যাখ্যা করতে গেলে কেউ অনুভব করতে পারবে না। আজ যে শ্লোক দিয়ে শুরু করছিলাম সে শ্লোক আপনারা বার পুনঃপুন আলোচনা করবেন, কৃষ্ণ কীর্তন গান নর্তন কলা পথ জনী ভাজিতা সদভক্তা বলি হংস চক্র মধুপ সেনী বিহারাস্পদম কর্ণানন্দী কলধ্বনির বহতুমে জিহ্বা মরু প্রাঙ্গণে শ্রী চৈতন্য দয়নিধে তবল লীলা সুধা সর্দুনি বাঞ্চাকল্পদূরবশীকে পাশিন্দু ভবিষ্য পতিতান পাবন বৈষ্ণভ্যো নমো। কিছু প্রশ্ন আছে আপনাদের? বললাম তো, আপনি অনুভব করতে পারলেন না, যেমনভাবে পঞ্চভূত প্রবিষ্ট হয়ে আলগা থাকে সেরকম চিত্তের আকর্ষণের ক্ষমতা তখন হয় যখন বদ্ধ অবস্থা থাকে। বদ্ধ অবস্থায় চিত্তের একটা বিষয় আকর্ষণের একটা একটা প্রবৃত্তি থাকে, আবার সেই জন্য আমার চিত্তবৃত্তি বিষয়ের মধ্যে চলে যাচ্ছে। ধ্যায়ত বিষয়ান পুংসাম সঙ্গস্তে সুপজায়তে সংজাত সংজায়ত কাম কামাত ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহ সন্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিবিভ্রংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ পুনঃসং। ধ্যায়ত বিষয়ান পুংসাম, এটা হলো বিষয়ের প্রতি চিত্ত যাচ্ছে, আবার কখনো কখনো চিত্তকে প্রলোভন দেখাচ্ছে, আসছে বিষয় ঢুকে পড়ছে, অজান্তে জানলো না, অজান্তে প্রবিষ্ট হয়ে গেল, এরকম ধরনেরও হয়। এইভাবে বিষয় এবং চিত্ত একাকার হয়ে যায়, কোনো সমাধান পাওয়া যায় না, কৃষ্ণ ভজনই একমাত্র সমাধান। হ্যাঁ আর কি, হ্যাঁ চব্বিশটা বার ইন্দ্রিয়, চব্বিশটা ইন্দ্রিয় তো নয়, আমাদের পঞ্চকর্মেন্দ্রিয় পঞ্চজ্ঞানেন্দ্রিয় এবং একটা মন, এইটা হ্যাঁ সেগুলো সব গুনতে গুনতে চব্বিশ তত্ত্ব হয়। চেতন বস্তুকে যতক্ষণ হৃদয়তে গ্রহণ করতে না পাচ্ছে, অনেক সময় হয় কি হরিকথা হচ্ছে বাউন্স খেয়ে চলে যাচ্ছে, বাউন্স খেয়ে বোঝা গেল ধাক্কা লেগে চলে গেল, হরিকথা প্রবেশের জায়গা পাচ্ছে না, সেটাকে পরিবর্তন করতে হবে, হরিকথা গ্রহণ করতে হবে, হরিকীর্তন করতে হবে। মঠটাকে একটা জঞ্জাল সৃষ্টি করলে হবে না, একটা ক্লাব বাড়ি এটা করলে হবে না, তাহলে কী করে হবে, কোনো দিনই হবে না সমাধান। যে সমস্ত মহাপুরুষরা দেখিয়ে গেছেন সেই পথে চলতে হবে। অনেক আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু আর সময়ও নাই, সময়ের অভাবে হবে না, যাই হোক, আর পরিবেশও নাই, সেসব কথাগুলো যে আমি তুলব, আই ওয়ান্টেড টু স্পিক সো মেনি এক্সক্লুসিভ থিং বাট দ্য এনভায়রনমেন্ট ক্যান নট পারমিট মি, নট পসিবল, বাট এনিওয়ে
তো যাই হোক, সংকীর্তন হচ্ছে একমাত্র মাধ্যম যার মাধ্যমে করতে হবে। আর যেভাবে কাটানো যাবে, নাম করার মতো নাম করতে হবে, নাম করার মতো নাম হলো না, আমি ওদের যে কাছি টানলাম তাহলে নাম কী করে হবে, তাহলে এটা সেবা হলো, নাম সেবা সর্বোপরি, কিন্তু নামটা করতে হবে তো কী কার হবে, নামটা হলে তো বদ্ধজীব নাম করতে পারে, তাই জন্য সেবা করতেই হবে। যেসব জটিলতা সৃষ্টি হয়েছে এর সমাধান অনেক মুশকিল, চারিদিকে জটিলতা, কাকে কি সমাধান করে, যাই হোক হবে আস্তে আস্তে, এ করো, অনেক গোপন কথা আলোচনার ইচ্ছে ছিল কিন্তু হবে না, পরিবেশ নেই, যাই হোক অঞ্চল। হ্যাঁ কি কী তার ফল তো তুমি জানলো, প্রেম প্রাপ্ত হবে আলটিমেটলি উপাস্যকে, এবং গুরু উপাসনৈক ভাবতায় জানো না শ্লোক, এসব আলোচনা অনেক হয়েছে, ইন্টারনেট খোলো হরিকথা শোনো তাহলে পাবে। বাঞ্ছাকল্প তো রহস্যকে বাস নিল পতিতানো কাবনা বৈষ্ণব।